Okay, so thank you everyone. This is my second class on Coleridge's Kubla Khan, actually my third class. I have taken two classes on the basic background of the romantic poetry. I have already discussed with you the basic characteristics of romantic poetry. What are they? For example, glorification of the nature or return to nature, a kind of pantheistic humanitarian attraction and fascination towards nature. There is, of course, a love of medieval period of mystery and mysticism. There is, of course, a kind of celebration of the imagination and the imaginary quality. The quality of the melancholia, a celebration of the melancholic doctrine in the Romanticism. Of course, there is the celebration of the common man, the inclusion of the common man into the poetry. Romantic period age, কোনোদিন কোনো কমন সাধারণ মানুষকে অ্যাজ আ ভেরি ইম্পর্টেন্ট ইনস্ট্রুমেন্ট অ্যান্ড ক্যারেক্টার অফ দ্য পোয়েট্রি ইমার্জ করতে দেখা যায়নি। উই হ্যাভ সিন ক্যারেক্টার্স লাইক বেলিন্ডা অ্যাজ ইন রেপ অফ দ্য ল, উই হ্যাভ সিন অ্যাবসালম অ্যান্ড আকিটোফেল অ্যাজ ফর এক্সাম্পল ইন ড্রাইডেন্স অ্যাবসালম অ্যান্ড আকিটোফেল। সো অল দিজ প্রিডমিনেন্টলি স্যাটিরিক্যাল রাইটিংস ট্রাইজ টু ডেপিক্ট দ্য সফিস্টিকেটেড aristocratic sections of the life. Romantic period, for the first time, tries to describe the common people. Shadaron manush, shadaron manusher jontrona, dukkho, ei gulo niye deal korte arambho korlo. Ami agei bolechi, romantic period er bible jake bola jete pare, it is lyrical ballads written by Wordsworth and Samuel Taylor Coleridge, first published in 1798. And it's generally considered to make the mark of the English Romantic movement. Prothom English Romantic movement toiri kore pore in the 1800 year it actually published a kind of preface. A preface into romantic poetry je bhobishyot, that future, that it, that it's a poetry based on the spontaneous overflow of the powerful feelings. It's a poetry based on some universal human emotions. সেটা প্রথমবার এই পোয়েটিক কালেকশনেই ওয়ার্ডসওয়ার্থ এবং কোলরিজ বলেন। আজকের ক্লাসে আমরা যে মানুষটাকে নিয়ে আলোচনা করব, দ্যাট ইজ স্যামুয়েল টেইলর কোলরিজ, যিনি চিরকালই খানিকটা মার্জিনালাইজ, চিরকালই খানিকটা উপেক্ষিত, চিরকালই নট অলওয়েজ অ্যাজ সেলিব্রেটেড অ্যাজ ওয়ার্ডসওয়ার্থ, but many critics actually consider him as one of the greatest writers of the English language and perhaps one of the most erudite persona of the romantic period, Samuel Taylor Coleridge. So let us read briefly about his biography and his theory of the poetry, which is very important. That theory of the poetry upore base korei kintu Kubla Khan onektai lekha. আমরা দেখতে পাবো কোলরিজের থিওরি অফ পোয়েট্রি হুইচ হ্যাজ বিন রিটেন ইন দ্য বায়োগ্রাফি লিটারেরি, তো সেই জায়গাটার দিকে আমরা একটু তাকাবার চেষ্টা করব। যাই হোক, আমরা কোলরিজের জীবন দিয়ে শুরু করছি। শোনো, বিষয়টা হচ্ছে কোলরিজের যদি জীবনের যে বেসিক বৈশিষ্ট্যগুলো সেগুলো যদি বোঝা না যায় তাহলে তোমরা কখনোই কুবলা খান পড়ে বুঝতে পারবে না। কারণ একটা শিশু যে বড় হচ্ছে উইথ ইমাজিনেশন, উইথ ফ্যান্সি, এবং তার বড় হওয়ার ধরনটা অন্যদের থেকে আলাদা, সেটা তুমি ধরতে পারবে না যতক্ষণ না পর্যন্ত কোলরিজের যে বেসিক পোয়েটিক ডক্ট্রিন সেই বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো সেইটা আগে বুঝিয়ে আমি তারপরে কুবলা খানতে যাব। স্যামুয়েল টেইলর কোলরিজ, এসটি কোলরিজ, বর্ন ইন 1772, ডাইড ইন 1834, মোর অর লেস 61 ইয়ার অফ এজে মারা গিয়েছিল। হি ওয়াজ অ্যান ইংলিশ পোয়েট, লিটারেরি ক্রিটিক, ফিলোসফার। রিমেম্বার, হি ওয়াজ নট ওনলি এ পোয়েট বাট আ ফিলোসফার, অ্যান্ড হি ওয়াজ অলসো আ থিওলজিয়ান হু স্টাডিজ রিলিজিয়ন অ্যান্ড স্পিরিচুয়ালিটি। And with his friend Wordsworth, he has generally been considered as the founder of the English Romantic movement. And he was also a member of the Lake Poet. আমরা দেখবো Lake Poet দের একটা
গ্রুপ অফ সোসাইটি ছিল ইংল্যান্ডের লেক ডিস্ট্রিক্টে, সেখানে ওয়ার্ডসওয়ার্থ ছিল, কোলরিজ ছিল, রবার্ট সাউথের ছিল, আগের দিন একজন রবার্ট সাউথের নাম করলেন, তো তার মধ্যে কোলরিজ একজন অন্যতম নাম করা মানুষ ছিল। বাট ইন অর্ডার টু আন্ডারস্ট্যান্ড কোলরিজেস সাইকোলজি, কোলরিজেস পোয়েটিক মাইন্ড, ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড অ্যাবাউট হিজ ওন লাইফ। ডু ইউ হ্যাভ এনি আইডিয়া দ্যাট ইন হুইচ এজ কোলরিজ স্টার্টেড রিডিং বুকস? কত বছর বয়সে কোলরিজ প্রথম বই পড়তে আরম্ভ করে? এনিওয়ান, এনি আইডিয়া? বলো কেউ একজন। Around 2 years of age, he started reading. At the age of 3, he actually finished reading Iliad and Odyssey, the English translation. At the age of 5, he started reading Mahabharata in English translation. At the age of around 8, he was learning 3 or 4 foreign languages: Arabic, Sanskrit, German, and French. And he was a, later he became a scholar in the German language. He is not only a poet, but he is a great scholar. He works extensively on the school of the German idealism, on Immanuel Kant and the others. Immanuel Kant, he প্রথমবার বললেন যে জ্ঞানের উৎস শুধুমাত্র বুদ্ধি বা এক্সপিরিয়েন্স এর উপরে নয়। তোমরা জানো যে দুটো প্রিডমিনেন্ট স্কুল ছিল ফিলোসফিতে, একটা হচ্ছে এম্পিরিসিস্ট স্কুল অফ দ্য এম্পিরিসিজম অ্যান্ড অ্যানাদার ইজ দ্য স্কুল অফ দ্য র্যাশনালিজম। ওয়ান টকস অ্যাবাউট এক্সপিরিয়েন্স, অ্যানাদার টকস অ্যাবাউট ইন্টেলিজেন্স অ্যাজ দ্য সোর্স অফ দ্য নলেজ। ইমানুয়েল কান্ট প্রথম বলল দ্যাট নলেজ ইজ ফর্মড বোথ থ্রু এক্সপিরিয়েন্স অ্যান্ড থ্রু নলেজ, অ্যান্ড আ ভেরি লার্জ সেকশন অফ দ্য নলেজ ইজ বেসড অন ইমাজিনেশন। তাকে নিয়ে কোলরিজ কাজ করেছিলেন। সো আ চাইল্ড who a child prodigy who can actually visualize dragons in the sky, যখন আকাশের মধ্যে বৃষ্টি হচ্ছে সে কিন্তু ড্রাগনদের দেখতে পারত, ক্লাউডের মধ্যে যুদ্ধ করছে। ফলে ছোটবেলা থেকে এই ইমাজিনেশন কোলরিজের সঙ্গে সঙ্গে সব সময় ঘুরেছে। ভয়ঙ্কর ট্রিমেন্ডাস পটেনশিয়াল ইমাজিনেশন, যে কোনো জিনিসের মধ্যে অন্য কোনো জিনিসকে দেখবার ক্ষমতা, এটা স্যামুয়েল কোলরিজের ছিল। ভাবতে পারছো একটা ছেলে 3, 4, 5 বছর বয়সে মহাভারত, ইলিয়াড, অডিসি, রামায়ণ পড়ে ফেলছে, অন্য ল্যাঙ্গুয়েজে লেখা। হি স্টার্টেড মিল্টন এট দ্য এজ অফ দ্য 7, অ্যান অ্যাভিড রিডার। জে ডব্লিউ লং কোলরিজের বায়োগ্রাফি লিখতে গিয়ে বলেছেন যে অ্যান অ্যাভিড রিডার হু অ্যাজ আ চাইল্ড হি প্লেড লেস অ্যান্ড রিড মোর, পাগলের মতো পড়েছেন। আমরা জানি কোলরিজের খুবই ক্লোজ কম্প্যানিয়ন ছিল চার্লস ল্যাম, অ্যানাদার ফেমাস ইংলিশ রোম্যান্টিক এসেইস্ট। তো তারা যখন ক্রাইস্ট চার্চ কলেজের ইংল্যান্ডের মাঠে এবং স্কুলে যখন তারা খেলছে বিভিন্ন জায়গাতে, কোলরিজ কিন্তু পাগলের মতো পড়ত। ফলে কোলরিজ ইজ আ ভেরি স্টুডিয়াস লেবোরিয়াস পার্সোনালিটি। কিন্তু এই বিষয়গুলোর সঙ্গে যে বিষয়টা কোলরিজের মধ্যে চলে আসে সেটা হচ্ছে অ্যাডিকশন টুয়ার্ডস ওপিয়াম। ওপিয়াম মানে বাংলায় আফিম যাকে বলা হয়। তোমরা জানো যে একসময় আফিম ওয়াজ লিগালাইজ ইন ইংল্যান্ড, এবং এই আফিমের ভিত্তিতে কিন্তু দুটো বড় বড় ওপিয়াম ওয়ার হয়ে যায় ইংল্যান্ডের, ভারতবর্ষ এবং ইংল্যান্ডের সঙ্গে চায়নার বিরাট বড় বড় দুটো ওয়ার হয়ে যায়, কারণ ওপিয়াম ওয়াজ বেসিক্যালি আ পেন রিলিভার অ্যান্ড কোলরিজ ওয়াজ কনস্ট্যান্টলি সাফারিং বিকজ অফ দ্য রিউম্যাটিজম, RHEUTASI rheumatism, TRESM, rheumatoid arthritis, ওনার হাড়ের ব্যথা ছিল চিরকাল। এবং এই rheumatism, এই rheumatoid arthritis এর ফলে he actually feels a constant pain in his hand, in his legs. এটাকে ঠিক করার জন্য তখনকার দিনে আফিম দেওয়া হতো, কারণ এখনকার মতো পেন রিলিভার আবিষ্কার হয়নি। এখন যেরকম নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগস, ডাইকোফেনাক খেয়ে নিলে, একটু অ্যাসিকোফেনাক খেয়ে নিলে, তখন তো ছিল না, তখন আফিমই খেতে হতো। এই আফিমের অ্যাডিকশন তার মধ্যে ঢুকে যায়, যেটা আমরা দেখবো কোলরিজের কুবলা খান ইজ অ্যাকচুয়ালি আ পোয়েম ইনফ্লুয়েন্স বাই দিস অ্যাডিকশন অফ ওপিয়াম। ভয়ঙ্কর ভাবে ওপিয়ামে আক্রান্ত হয়েছিলেন বলেই হয়তো কোলরিজ এই কুবলা খান লিখতে পেরেছিলেন। সো কোলরিজের যে বিগিনিং ইয়ার্স, যে শুরুর দিকে যে যন্ত্রণাময় তার জীবন, যার ফলে রিউম্যাটয়েড আর্থারাইটিস ডেভেলপমেন্ট,
এবং তার ফলে তার যে আফিম খাওয়া এবং দ্যাট হি ইজ অ্যান অ্যাভিড রিডার দ্যাট হি ইজ অ্যান ইমাজিনেটিভ রিডার এবং কিন্তু পরবর্তীকালে তার জীবনের অন্যান্য যে কেরিয়ারে যে দিকটাতে ভয়ঙ্কর ভাবে প্রভাব ফেলেছিল এই যে অটোবায়োগ্রাফিক্যাল ডিটেলস দিজ আর ভেরি ইম্পর্টেন্ট ইন কেস অফ দ্য স্যামুয়েল টেলর কোলরিজ হি রোট সাম অফ দ্য গ্রেটেস্ট পোয়েমস ইন হিজ হোল লাইফ আ গ্রেট ক্রিটিক কল্ড জি উইলসন নাইট তিনি একটা বিখ্যাত বই লিখেছিলেন কোলরিজের উপরে তার নাম হচ্ছে স্টার লিট ডোম STARLIT স্টার লিট ডোম আমরা এই ডোমের উল্লেখ পাবো এমন একটা গম্বুজ যার উপরে মানে নক্ষত্র খচিত গম্বুজ বইটার বাংলা করলে দাঁড়ায় সেখানে তিনি লিখেছিলেন উইথ টু ইনকমপ্লিট পোয়েমস অ্যান্ড ওয়ান কমপ্লিট পোয়েম হি ক্যান বি কম্পেয়ার উইথ দান্তে অ্যান্ড শেক্সপিয়ার উইথ টু ইনকমপ্লিট পোয়েমস ফর রিচ সারা জীবনে প্রচুর কবিতা লিখেছেন তার মধ্যে দুটো কবি তিনটে কবিতা খুব বিখ্যাত এই তিনটে বিখ্যাত কবিতা হচ্ছে দ্য রাইন অফ দ্য এনশিয়েন্ট মেরিনার ক্রিস্টাবেল অ্যান্ড কুবলা খান তার মধ্যে কুবলা খান অ্যান্ড ক্রিস্টাবেল ওয়ার ইনকমপ্লিট পোয়েমস সম্পূর্ণ করে যেতে পারেননি দুটো অসম্পূর্ণ কবিতা একটা সম্পূর্ণ কবিতার জন্য কোলরিজকে দান্তে এবং শেক্সপিয়ারের সঙ্গে তুলনা করা যেতে পারে টু অফ দ্য গ্রেটেস্ট অথার্স ইন হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড লিটারেচার দান্তে অ্যালিগেরি রোমান ল্যাঙ্গুয়েজ ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ লিখেছেন আর অন্যদিকে উইলিয়াম শেক্সপিয়ারের কথা তুমি সবাই জানো ফলে এই লেভেলের একজন অথারের সঙ্গে কোলরিজ কিন্তু অনেক বড় বড় লিটারেরি ক্রিটিক আলোচনা করেছেন সো হি রোট দ্য পোয়েমস দ্য রাইম অফ দ্য এনশিয়েন্ট মেরিনার আমি আগের দিনে বলছিলাম It's the story of an ancient mariner who has lost his way, lost his navigation while sailing across the sea. And will finally kill the albatross and bird. The bird is basically a part of nature, an integral association. It bears an integral association with the nature. And the mariner will kill that bird who will actually help that particular sailor in reaching his home tar barite gete take sahajjo korechilo take mere kheye felbe he will actually kill that albatross and that actually means destroying the principle of the nature destroying the harmony of the nature prokritir moddhe je ekta bandhon royeche je ekta harmony ache ekta samanjosho ache ekta concord ache shetake noshto korar prochestar phole ancient mariner tar shasti pabe কুবলা খান আমরা করব আ ভিশন ইন এ ড্রিম স্বপ্নে লেখা কবিতা স্বপ্নে মানুষ কবিতা কিভাবে লেখে তার গল্পটা আমরা এখানে করব ইটস অ্যান ইনকমপ্লিট পোয়েম অ্যাজ ওয়েল অ্যাজ ক্রিস্টাবেল অ্যান্ড হিজ মেজর প্রোজ ওয়ার্ক ইজ বায়োগ্রাফিয়া লিটারেরিয়া যেখানে লেখা কোলরিজের কিছু ইম্পর্টেন্ট ডক্ট্রিন সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব সো কোলরিজ ওয়াজ আ গ্রেট বিলিভার অফ দ্য সাসপেনশন অফ ডিসবিলিফ Any idea what suspension of disbelief is? আমি ক্লাসের মধ্যে মনে হয় তোমাদের আগের কয়েকটা ক্লাসের মধ্যে সাসপেনশন অফ দ্য ডিসবিলিফ এর কথা বলেছিলাম তো এই সাসপেনশন অফ দ্য ডিসবিলিফ জিনিসটা কি সেটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব আমরা আরো যে দুটো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে বায়োগ্রাফিক্যাল লিটারেচারে কোলরিজ উইল এসেনশিয়ালি টক অ্যাবাউট টু ইম্পর্টেন্ট থিংস অ্যান্ড দ্যাট ইজ প্রাইমারি ইমাজিনেশন অ্যান্ড সেকেন্ডারি ইমাজিনেশন What is primary imagination? What is secondary imagination? সেটা নিয়ে আমরা ডিসকাস করার চেষ্টা করবো অ্যান্ড অ্যাবাউট এসএম প্লাস্টিক পাওয়ার অফ দ্য ইমাজিনেশন হোয়াট ইজ এসএম প্লাস্টিক পাওয়ার অফ দ্য ইমাজিনেশন সেই বিষয়টা নিয়েও আমরা আলোচনা করার চেষ্টা করবো তো এই বেসিক জিনিসগুলো আলোচনা করে তারপরে আমরা কবিতায় যাব কারণ দিস উইল দিস ইজ অ্যাকচুয়ালি ভেরি ইম্পর্টেন্ট বিকজ দিস উইল সার্ভ অ্যাক্সিডেন্ট সাসপেনশন অফ দ্য ডিসবিলিফ আচ্ছা এসএম প্লাস্টিক ইমাজিনেশন আলাদা অ্যাকচুয়ালি দে আর ডিফারেন্ট বেশ তার আগে আছে প্রাইমারি ইমাজিনেশন অ্যান্ড সেকেন্ডারি ইমাজিনেশন চলো বলো তোমাদের মধ্যে তোমরা একজন হোয়াট ইজ প্রাইমারি ইমাজিনেশন এনি আইডিয়া primary imagination gulab no sajanali primary মানে primary means that which is basic that which is an integral part of imagination of mind আমাদের প্রত্যেকের
প্রাইমারি ইমাজিনেশন থাকে। আমরা প্রত্যেক দিনের জীবনে প্রাইমারি ইমাজিনেশন ইউজ করি। উইদাউট প্রাইমারি ইমাজিনেশন ইউ উইল নট বি এবল টু ইম্প্রোভাইজ এনিথিং। ফর এক্সাম্পল, ঘরের মধ্যে যদি আগুন লাগে, তোমাকে যদি সে আগুন থেকে পালাতে হয়, ইউ হ্যাভ টু ক্লোজ দ্য ডোর অর পুট সাম ওয়াটার ইন টু ইট, জল ফেলতে হবে। এটি বেসিক আইডিয়া। এটি কিসের ফলে এসছে? ইমাজিনেশন। অ্যাবসলিউটলি এর আগে তুমি কোনো দিন আগুন নেবাও বা না নেবাও, তুমি অ্যাবসলিউটলি জানবে যে আগুনকে নেওয়াতে গেলে জল ফেলতে হবে। দ্যাট ইজ দ্য বেসিক ইনস্টিংক্ট, ইওর বেসিক সেন্স। দিস বেসিক সেন্স ইজ ইকুয়াল টু প্রাইমারি ইমাজিনেশন। আমাদের প্রত্যেকটা মানুষের প্রাইমারি ইমাজিনেশন থাকে। যদি টু কোট এক্স্যাক্টলি স্যামুয়েল টেলর কোলরিজের প্রাইমারি ইমাজিনেশনের ডেফিনেশন কি, তাহলে আমরা বুঝতে পারবো যে কোলরিজ বলেছেন প্রাইমারি ইমাজিনেশন এন্ড সেকেন্ডারি ইমাজিনেশন ইয়েস প্রাইমারি ইজ দ্য ক্রিয়েটিভ অরিজিনাল ইমাজিনেশন ইউজড আনকনসিয়াসলি, যেটা তোমরা কনস্ট্যান্টলি প্রত্যেক দিন ইউজ করছো আনকনসিয়াসলি, আনইনটেনশনালি তুমি ইউজ করে ফেলছো। দ্যাট ইজ প্রাইমারি ইমাজিনেশন। While primary imagination also is actually basically human individual power to produce images, therefore to be visual creator, that is primary imagination. Primary imagination is the power to give a chaos a certain order. Je kono ekta chaotic situation ke ekta order deya je khomota, take primary imagination bole. Kono ekta ghor nongra ache, tumi porishkar korbe, ordered way te sajabe, that is primary imagination. Every human being has primary imagination. While secondary imagination is basically a poetic faculty. কেউ কেউ কবি হয়, সবাই হয় না। ক্লাসের মধ্যে একটা টেবিলকে দেখে কবিতা সবাই লিখতে পারে না, কেউ কেউ লিখতে পারে। Some become poets, not all. So this selective quality of becoming the poet is known as secondary imagination. So Coleridge, তার কোন বিখ্যাত বইতে কথাটা বলেন? Biographia Literaria, মনে থাকবে? মাস্টার ডিগ্রিতে এই বইটা নিয়ে, মানে বইটা সিলেবাসে রেকমেন্ডেড, এমএ এন্ট্রান্সে এই বই নিয়ে প্রচুর পরিমাণে কোয়েশ্চেন আসে। যদি আমি বেঙ্গলিতে, সরি ইংলিশে ট্রান্সলেট করি, তাহলে বায়োগ্রাফি অফ মাই লিটারারি ওপিনিয়ন অর বায়োগ্রাফিক্যাল স্কেচেস অফ মাই লিটারারি লাইফ অ্যান্ড ওপিনিয়ন্স। ইটস বেসিক্যালি অ্যান অটোবায়োগ্রাফি by Samuel Taylor Coleridge, published in 1817. 1817 তে published হয়। Coleridge মারা গেছে 1832-এ। In two volumes, it contains 23 chapters. এবং এই বইয়ের মধ্যেই Coleridge actually talks about his poetic discourse, his poetic philosophy. তার যে কবিতা, যে philosophy, তিনি এই বইয়ের মধ্যে বলেন। এর আগে ওয়ার্ডসওয়ার্থের সঙ্গে যখন তিনি লিরিক্যাল ব্যালেন্স লিখেছেন, দ্যাট কন্টেন্স ওয়ার্ডসওয়ার্থস ফিলোসফি, সেটাতে ওয়ার্ডসওয়ার্থের নিজের ফিলোসফি অ্যাবাউট পোয়েট্রি আছে, কোলব্রিজের নিজের ফিলোসফি নেই। এই বইতে কোলব্রিজ নিজের ফিলোসফি সম্পর্কে বলেন, বলতে গিয়ে তিনি ইমাজিনেশনকে বেসিক্যালি দুটো ভাগে ভাগ করেন। ওয়ান ইজ প্রাইমারি ইমাজিনেশন, অ্যানাদার ইজ সেকেন্ডারি ইমাজিনেশন। সেকেন্ডারি ইমাজিনেশন ইজ দ্য পোয়েটিক ফ্যাকাল্টি, কবির থাকে, হুইচ নট অনলি গিভস শেপ অ্যান্ড অর্ডার to a given world but builds new worlds. নতুন পৃথিবী তৈরি করে, শুধুমাত্র shape and order দেয় না। আমরা যদি exact quote করার চেষ্টা করি, তাহলে দেখতে পাবো primary imagination is the living power and prime agent of all the human perception. Prime agent of all the human perception. Human feeling এর prime agent. A representation in the finite mind of the eternal act of creation in the infinite I am. Brilliant language. A representation in finite mind. আমাদের মন তো finite, তা তো ধরার ক্ষমতা নির্দিষ্ট, কিন্তু মনের মধ্যে of the finite mind of the eternal act of creation in the infinite I am. Eternal act of creation বলতে গডের creation, ঈশ্বরের creation. ফলে আমাদের limited human mind এর মধ্যে ঈশ্বরের ক্রিয়েশনের ইনফাইনাইট ক্ষমতাকে যখন রিপ্রেজেন্টেড হবে, দ্যাট ইজ প্রাইমারি ইমাজিনেশন, এটা প্রত্যেকের মধ্যে থাকে। ওয়াই সেকেন্ডারি ইমাজিনেশন ইজ এন ইকো অফ দ্য ফর্ম, দ্যাট ইজ প্রাইমারি ইমাজিনেশন। ইট ডিজলভস, খুব বিখ্যাত ওয়ার্ড, ইট ডিজলভস, ডিফিউজেস অ্যান্ড ডিসিপেটস।
ইন অর্ডার টু রিক্রিয়েট, নতুন করে তৈরি করা লাগে, এটা নিয়ে ধ্বংস হয়, আবার সৃষ্টি করে, ডিজলভস, ডিফিউজেস, মিশে যায়, ডিসিপেটস, ইন অর্ডার টু ক্রিয়েট, ইট স্ট্রাগলস টু আইডিয়ালাইজ অ্যান্ড ইউনিফাই। এটা দুটো বিপরীত জিনিসকে একটা জায়গায় আনতে সাহায্য করে, কোলরিজের কনসেপশন অফ দ্য জাক্সটাপোজিশন অফ দ্য অপোজিটস, এটা আমরা একটু পরে পাবো, কোলরিজের কনসেপশন অফ দ্য জাক্সটাপোজিশন অফ দ্য অপোজিটস, জে ইউ এক্স টি এ পি ও, জাক্সটাপোজিশন, এস আই টি আই ও এন, অফ দ্য অপোজিটস। জাক্সটাপোজিশন মানে কি? পাশাপাশি বসানো দুটো জিনিসকে বলা হয় জাক্সটাপোজিশন অফ দ্য অপোজিটস, মানে ফর এক্সাম্পল ফায়ার অ্যান্ড আইস, ফর এক্সাম্পল গুড অ্যান্ড ইভিল, ফর এক্সাম্পল বিগিনিং বি জি আই এন এন আই এন জি এন্ড। আমাদের কবিতার মধ্যে, আমাদের সাহিত্যের মধ্যে উই অলওয়েজ ক্রিয়েট অপোজিশনস, আমরা সবসময় বিপরীতার্থক জিনিস নিয়ে ডিল করি এবং সেগুলোকে একটা জায়গায় আনার চেষ্টা করেন আ গ্রেট পোয়েট। ফর জাক্সটাপোজিশন অফ দ্য অপোজিট ইজ আ স্পিরিচুয়াল কোয়ালিটি অফ দ্য পোয়েট। সো প্রাইমারি ইমাজিনেশন সবার থাকে, অ্যান্ড দেন দের ইজ সেকেন্ডারি ডিআরওয়াই ইমাজিনেশন, যেটা কয়েকজন পোয়েটের থাকে, সিলেক্টেড পোয়েট। ফলে দিস ইজ অ্যাকচুয়ালি আ গিফটেড কোয়ালিটি, যেটা সবার থাকে না, যার কথা কোলরিজ বলেছেন। এখান থেকে কোলরিজ অ্যাকচুয়ালি ডিফারেন্সিয়েটস বিটুইন ইমাজিনেশন অ্যান্ড ফ্যান্সি। এনি আইডিয়া হোয়াট ইজ ফ্যান্সি, হোয়াট ইজ ইমাজিনেশন? হোয়াট ইজ ফ্যান্সি আর হোয়াট ইজ ইমাজিনেশন? ফ্যান্সি ইজ বেসিক্যালি আ লজিক্যাল ফ্যাকাল্টি, দ্য মেকানিক্যাল এবিলিটি দ্য পোয়েট হ্যাজ টু ইউজ ডিভাইসেস লাইক মেটাফার্স, অ্যালিটারেশন ইন দ্য পোয়েট্রি ইন অর্ডার টু ব্লেন্ড ভেরিয়াস কাইন্ড অফ ইমেজেস। ফ্যান্সি অনেকেরই থাকে, ইটস আ লজিক্যাল ফ্যাকাল্টি, যার থ্রু দিয়ে ভেরিয়াস ফিগার্স অফ স্পিচ, ভেরিয়াস মেটাফার্স, কম্প্যারিজন, অ্যালিটারেশন, পাখি পাকা পেঁপে খায়, এই ধরনের জিনিসপত্র ক্রিয়েট করা পসিবল হয়। কিন্তু ইমাজিনেশন ইজ এ রেয়ার থিং, ইমাজিনেশন ইজ মাচ মোর আ হায়ার কনসেপ্ট দ্যান ফ্যান্সি। এটি বারবার কিন্তু স্যামুয়েল টেলর কোলরিজ বলেছেন, এবং ইমাজিনেশনের মধ্যে প্রাইমারি হচ্ছে বেসিক, সেকেন্ডারি ইজ মাচ মোর আ হায়ার কোয়ালিটি, সবার সেকেন্ডারি ইমাজিনেশন থাকে না। এই জায়গাতেই কোলরিজ যেটা বলার চেষ্টা করেছেন, সেকেন্ডারি ইমাজিনেশন ইজ বেসিক্যালি contains SM plastic power. SM plastic মানে the faculty by which the soul perceives the spiritual unity of the universe as distinguished from the fancy or merely associative function. এই বিশ্ব ব্রহ্মাণ্ড আসলে এক, এবং এই যে গাছ, ফুল, লতা, পাতা, is everything an expression of the same, যেটাকে ফিলোসফিক্যাল ভাষায় বলা হয় মনিস্টিক আইডিয়ালিজম। মনিস্টিক মানে এক এবং একাত্ম। মনিজম হচ্ছে ডুয়ালিজম, মানে দুটো, মাইন্ড অ্যান্ড ম্যাটার দুটোর এক্সিস্টেন্সের উপর মানুষ বিশ্বাস করে। ফিলোসফিক্যালি মাইন্ড মিন্স আমার শরীরের মধ্যে মন আছে, আবার ম্যাটার, ম্যাটার অ্যাকচুয়ালি পদার্থ, আমাদের দেহ হচ্ছে পদার্থ, মন এবং দেহ দুটো ভাগে যখন ভাগ করা হয়। কিন্তু মনিজম, ফর এক্সাম্পল হিন্দুইস্টিক ফিলোসফি ইজ বেসড অন মনিজম, মনিজম একাত্মের কথা বলে, যে দেহ, মন, গাছ, ফুল, লতা, পাতা প্রত্যেকটা এই বিশ্বে এক এবং অনন্য, একটা রেস এক্সচেঞ্জ, একটা ইউনিফাইং জিনিস থেকে বেরিয়েছে, দ্যাট ইজ মনিস্টিক ইন নেচার। সো এসএম প্লাস্টিক পাওয়ার মিন্স দ্য ফ্যাকাল্টি বাই হুইচ দ্য সোল পারসিভস দ্য স্পিরিচুয়াল ইউনিটি অফ দ্য ইউনিভার্স। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে এক এবং একাত্ম হওয়ার যে ক্ষমতা, এটা যেটা ওয়ান লাইফ, এই জীবনটা একটাই এবং বিশ্ব ব্রহ্মাণ্ড একটা, একটা হোল সার্কুলার এক্সিস্টেন্স। এই কনসেপ্ট এই কোলরিজের কুবলাখাতে ভয়ঙ্কর ভাবে আছে, আমি সেটা বলবার চেষ্টা করবো। দ্য কনসেপ্ট অফ দ্য ওয়ান লাইফ, কোলরিজ নিজে এটা বলে গেছেন, কনসেপ্ট অফ ওয়ান লাইফ, একটাই জীবন, এবং এই জীবন তখনই সম্পূর্ণ হবে যখন মানে তোমার এই সার্কুলারিটি অফ দ্য লাইফ একটা জায়গায় গিয়ে মিলবে, তবে জীবন সম্পূর্ণ হবে। কোলরিজ সারা জীবনে এই লাইফের সম্পূর্ণতার পিছনে সার্চ করেছেন। কোলরিজ হোল লাইফ ইজ অ্যাকচুয়ালি আ কোয়েস্ট ফর দিস মনিস্টিক ওয়ান লাইফ, দ্য ফ্যাকাল্টি বাই হুইচ দ্য সোল পারসিভস দ্য স্পিরিচুয়াল ইউনিটি অফ দ্য ইউনিভার্স।
বোতলটাকে দেখে বুঝতে পারবো এটা বোতল। বেসিক্যালি আই ক্যান রিকগনাইজ আ অবজেক্ট অ্যাজ অ্যান অবজেক্ট থ্রু মাই প্রাইমারি ইমাজিনেশন, অর আই ক্যান অলসো এমপ্লয় মাই নলেজ অ্যান্ড দ্য ফ্যাকাল্টি দ্যাট থ্রু দিস ব্ল্যাঙ্ক বটল আই ক্যান কালেক্ট ওয়াটার ফ্রম আ পার্টিকুলার ফাউন্টেন অর অ্যান ওয়াটার সোর্স। বাট এই বোতলটাকে নিয়ে আমি কিন্তু কোনো ক্রিয়েটিভ ইমাজিনেশন বা কবিতা বা গল্প লিখতে পারবো না, আমি কিন্তু বলতে পারবো না এই বোতলের মধ্যে একটা বোতলবন্দি ভূতের গল্প হয়তো আমি লিখতে পারবো না। এইটা হচ্ছে যে আমার মধ্যে সেকেন্ডারি ইমাজিনেশন নেই। সেকেন্ডারি ইমাজিনেশন হচ্ছে এই বোতলের মধ্যে বোতলবন্দি ভূত বা বোতলকে বোতল হিসেবে না দেখে আরো অন্য কিছুকে দেখা। নট অনলি দ্য বেসিক ইমাজিনেশন বাট অলসো দ্য এবিলিটি টু ক্রিয়েট সামথিং বেসড অন দ্য প্রাইমারি ইমাজিনেশন, বুঝতে পেরেছ? সেটা হচ্ছে সেকেন্ডারি ইমাজিনেশন। পরিষ্কার বলো, পরিষ্কার কিনা? আসলে এটা ক্রিয়েটিভ ইমাজিনেশন, তাই তো? অ্যাবসলিউটলি ক্রিয়েটিভ ইমাজিনেশন, অ্যান ইমাজিনেশন হুইচ হ্যাজ দ্য পটেনশিয়াল টু ক্রিয়েট সামথিং। ওকে, ঠিক আছে, ঠিক আছে, বেশ। সো এই সেকেন্ডারি ইমাজিনেশন অ্যাকচুয়ালি লিডস আস টু দ্য এসএম প্লাস্টিক ইমাজিনেশন, দ্য এসএম প্লাস্টিক পাওয়ার অফ দ্য ইমাজিনেশন। সো আমরা প্রাইমারি ইমাজিনেশন, সেকেন্ডারি ইমাজিনেশন, ফ্যান্সি, এই তিনটে কনসেপ্ট জেনে ফেললাম এবং এস এম প্লাস্টিক পাওয়ার অফ দি ইমাজিনেশন জানলাম, কোরডিজিস কনসেপশন অফ দ্য ওয়ান লাইফ জানলাম, জাক্সটাপোজিশন অফ দ্য অপোজিট জানলাম। আমরা ফাইনালি জানবো সেই কনসেপ্ট যার নাম হচ্ছে সাসপেনশন অফ দ্য ডিসবিলিফ। বলো, সাসপেনশন অফ দ্য ডিসবিলিফ মানে কি? ভেঙে ভেঙে বলো, সাসপেনশন মানে কি, ডিসবিলিফ মানে কি, সাসপেনশন মানে কি? কাউকে সাসপেন্ড করা মানে টানিয়ে দেওয়া। কি বলেন না, একবার বলুন। সাসপেনশন অফ ডিসবিলিফ, হোয়াটস দ্য মিনিং অফ দ্য সাসপেনশন? হে মে বলো, সাসপেনশন মানে কি? সন্দেহ না, সাসপেন্ড করা মানে রিজেক্ট করা, তাকে ডিসকার্ড করা, তাকে টানিয়ে দেওয়া, তাই তো? সাসপেন্ড করা মানে সাসপেনশন অফ ডিসবিলিফ। ডিসবিলিফ মানে কি? ডিসবিলিফ মানে সন্দেহ, তুমি এটা বলছো, তোমাকে বিলিভ না করা। হ্যাঁ, বিলিভ না করা, তাহলে বিশ্বাস না করা বা তাকে ট্রাস্ট না করাকে তাড়িয়ে দাও। আমরা কখন ডিসকার্ড করি ডিসবিলিফকে, আমরা কখন মানুষকে বিশ্বাস করি? যখন আমরা কোনো একটা আর্ট ফর্ম চোখের সামনে ইভলভ হতে দেখি। তুমি তো এরকম বহু নাটক দেখেছো বা সিনেমা দেখেছো বা কবিতা পড়েছো যেখানে তোমার মনে হচ্ছে গল্পের গরু গাছে নয় আকাশে উঠছে, মনে হচ্ছে তো বহুবার? কিন্তু তাও তুমি নিজেকে বুঝিয়েছো যে না, এটা গল্প, এটা স্টোরি লাইন, এটা ন্যারেটিভ, এটা ড্রামা, এটা একটা পোয়েট্রি, তোমাকে এটাকে এক্সপিরিয়েন্স করতে হবে। এটাকে শুধুমাত্র লজিক্যাল ফ্যাকাল্টিতে মিলছে না মানে, টু প্লাস টু ইজ ইকুয়াল টু চার হচ্ছে না মানে আমি এটাকে সম্পূর্ণরূপে রিজেক্ট করবো, তা তো আমরা করি না। ফলে সাসপেনশন অফ ডিসবিলিফ, সামটাইমস কল্ড উইলিং সাসপেনশন অফ ডিসবিলিফ, ইজ দ্য ইন্টেনশনাল অ্যাভয়েডেন্স অফ ক্রিটিক্যাল থিঙ্কিং অর লজিক in examining something surreal. Surreal মানে that which is magical, যেটা real নয়, যেটা অতিবাস্তব বা পরাবাস্তব, তাকে যখন আমি experience করি, তাকে যখন আমি সামনে থেকে দেখি, তখন আমি একটা intentional avoidance of the critical thinking করি। আমি ইচ্ছে করে তাকে logically ভাববো না। কোলব্রিজের মতে literature survive করে because of the suspension of disbelief. There is an unwritten contract between the author, between the writer and the audience, in which audience always suspends their disbelief or willing suspension of disbelief. Ichche kore nijer disbelief ke suspend kore, speculative fiction ke bishwash korar jonno. Speculation, speculation mane eta hote pare na hote pare, in order to believe it for the sake of the enjoyment, shudhumatro etake enjoyment er jonno etake accept korte hobe. এটাই অ্যারিস্টটল তার বিখ্যাত বই পোয়েটিক্সে এটাকে ক্যাথারসিস বলেছিলেন। অ্যারিস্টটল ফার্স্ট এক্সপ্লোর দ্য কনসেপ্ট অফ ইটস রিলেশন টু দ্য প্রিন্সিপলস অফ দ্য থিয়েটার। দ্য অডিয়েন্স ইগনোরস দ্য আনরিয়ালিটি অফ দ্য ফিকশন ইন অর্ডার টু এক্সপিরিয়েন্স ক্যাথারসিস। যে মুহূর্তে অ্যাক্ট টু সিন টু তে ম্যাগরেথ ডানকানের ঘরে ঢুকে গিয়ে তাকে গার্ড গুলোকে গাড়ির সামনে ডানকানকে মার্ডার করে
ব্লাড ভর্তি হাতে স্টেজে বেরিয়ে আসছে। তোমাদের লজিক্যাল মন হয়তো এটা বোঝার জন্য বলছে যে এটা সম্ভব নয়, ইটস ইম্পসিবল, দুটো গার্ড কি করে সম্ভব, কি করে ম্যাকবেথ মার্ডার করলো কিং ডাঙ্কানকে, এবং তারপরে দোষটা ম্যাকবেথ পুরোপুরি দুটো গার্ডের উপরে চাপিয়ে দিল পরদিন মর্নিং এ। তোমরা বিশ্বাস করছো না, কিন্তু করতে বাধ্য হচ্ছো, তোমাদের লজিক্যাল মাইন্ড সেই সময়ের জন্য সাসপেন্ডেড হচ্ছে। কোরবিট বলছেন, ইন অর্ডার টু সেলিব্রেট ইমাজিনেশন বোথ প্রাইমারি এন্ড সেকেন্ডারি, ইন অর্ডার টু সেলিব্রেট লাইফ and poetry and literature, you have to suspend your suspecting mind, your skeptical mind. That is suspend korte hobe, nahole complete enjoyment of literature is not possible. Bujhte parcho? That is willing suspension of disbelief. Am I clear? Bolo, am I clear? Yes, sir. Clear to? Besh, besh, besh. To Coleridge, এই যে concept গুলো, এগুলো এইগুলো প্রত্যেকটাই তার বই biographical literary তে বলে যায়। ফলে বুঝতেই পারছো, Coleridge is actually a man of the imagination. তোমরা যখন কুবলা খান পড়বে, তোমরা এই imagination এর faculty গুলো দেখতে পাবে, তোমাদের পরীক্ষাতে প্রশ্নও আসে যে discuss কুবলা খান in relation with Coleridge's poetic theory of primary and secondary imagination. তখন এই কথাগুলো বলতে হবে, কোথায় প্রাইমারি ইমাজিনেশন, কোথায় সেকেন্ডারি ইমাজিনেশন, কিভাবে সেগুলো ইউজ হয়েছে কুবলা খানের কনটেক্সটে, টেক্সটের মধ্যে, তখন এই কথাগুলো বলতে হবে। উইলিং সাসপেনশন অফ ডিসবিলিফ, এসএম ক্লাসিক পাওয়ার অফ ইমাজিনেশন, এগুলো তখন বলতে হবে। এবার আমরা কুবলা খানের কনটেক্সটে চলে আসবো। আমরা কোলব্রিজকে ইন্ট্রোডিউস করেছি, আমরা কোলব্রিজের পোয়েট্রি কনসেপ্টগুলোকে ইন্ট্রোডিউস করেছি, আমরা রোমান্টিক পোয়েট্রি সম্পর্কে জেনেছি। এবার আমরা ডাইরেক্টলি কুবলা খানের বেসিক ফাউন্ডেশন নিয়ে একটু জানার চেষ্টা করব। আমরা প্রথমে একটু দেখব যে ইন হুইচ পার্টিকুলার কনটেক্সট কুবলা খান ওয়াজ অ্যাকচুয়ালি রিটেন। তার আগে আমাকে বলো, হু ওয়াজ অ্যাকচুয়ালি কুবলা খান, কুবলাই খান কে ছিল? গ্র্যান্ডসন অফ চেঙ্গিস খান। Right, grandson of Genghis Khan. He was a Mongolian emperor of the Yuan dynasty. Okay, so born around in the medieval period in 1215, after 1294, known as Emperor Sizu of Yuan. He was actually the fifth Khagan emperor, Khaganate dynasty nam of the Mongol Empire, reigning from 1260 to 1294. Right, 34 বছর গোটা emperor তিনি চালিয়েছিলেন সাম্রাজ্য। এন্ড হি ওয়াজ অ্যাকচুয়ালি দ্য ফোর্থ সন অফ দ্য টোলুই অ্যান্ড দ্য গ্র্যান্ডসন অফ দ্য চেঙ্গিস খান, অ্যান্ড হি ফাউন্ডেড দ্য ওয়ান ডাইনাস্টি ইন দ্য চায়না। আমরা যখন কবিতা বলবো, হ্যাঁ বলো বলো স্যার, মঙ্গোলিয়ান বলতে স্যার কাদের বলছে যারা চায়নাতে থাকে? না, মঙ্গোলিয়া ইজ আ ডিফারেন্ট কান্ট্রি হুইচ লোকেটস ইটসেলফ জাস্ট অ্যাবাভ দ্য চায়না, চায়নার উপরের একটা বড় অংশ, একটা ব্যারিং ল্যান্ডস্কেপ, তাকে মঙ্গোলিয়া বলে। আমরা মঙ্গোলিয়ার ম্যাপটা দেখে নেবো, মাথায় রাখতে হবে মঙ্গোলিয়াতে কিন্তু 70% অফ দ্য পিপল আর নোম্যাডস, যাযাবর। মঙ্গোলিয়ার 70% পপুলেশন কিন্তু যাযাবর। আমরা একবার ওয়ার্ল্ড ম্যাপে মঙ্গোলিয়াটা দেখে নেওয়ার চেষ্টা করি। Mongolia is a separate terrain from that of the China. It resides above. This is Mongolia. Okay? This is the actually the natural map. Our political map dilar bhalo bujhte parbo. This is, for example, you reside here, West Bengal. This is Bangladesh. And here is the vast landscape of the China. China's upper dike ekta boro ongsho kintu completely mountainous terrain. Where there is Himalaya. Ei je Himalayan terrain, Jammu Kashmir, purota extend korche China jure. চায়নাতে কিন্তু এই অংশটা বাসযোগ্য ভূমি নয়, এই মঙ্গোলিয়ার একটা বড় অংশ কিন্তু পুরোটাই মাউন্টেনিয়াস ল্যান্ডস্কেপ, কোনো ভারতীয় কোনোমাত্র চিহ্ন নেই। হ্যাঁ বলো গোলাপ। প্রেজেন্ট নেম আছে মঙ্গোলিয়া, বর্তমান নাম মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া ইজ এ কান্ট্রি, মঙ্গোলিয়া ইজ এ কান্ট্রি, ইয়েস, ইটস অ্যান ইন্টারন্যাশনালি রিকগনাইজড কান্ট্রি। প্রেজেন্ট নেম মঙ্গোলিয়া, এখন তার নামও মঙ্গোলিয়া। ইটস এ নেশন বর্ডার্ড বাই চায়না এন্ড রাশিয়া। ওকে, yes, this is Mongolia. Mongolia's রাজধানী হচ্ছে উলানবাতার। উলানবাতার একটা মানে এর একটা স্ট্রং হিস্ট্রি রয়েছে, দীর্ঘদিন ধরে বিভিন্ন যাযাবর জাতিরা এর উপর দিয়ে বেরিয়ে গেছে। 95% মঙ্গোইজ এদের আর কি মানে পপুলেশনে।
এবং 4% কাজাক আর 1% আদার্স খুবই পভার্টি স্ট্রিকেন ল্যান্ডস্কেপ লোকজন বেশিরভাগ খেতে কাজাগরের মতো কুটের পেছনে বা ঘোড়ার পেছনে মানে তাদের জীবন কাটায় দিস ইজ মঙ্গোলিয়া এবার এই কুবলা খান যে টেক্সটে তোমরা পড়বে তার সঙ্গে কিন্তু আসল কুবলা খানের কোনো মিল নেই ইনফ্যাক্ট কুবলা খানের কেবলমাত্র একবার টেক্সটে উল্লেখ আছে এবং তোমরা টেক্সটটা পড়ে একবারের জন্য অনেকেই হোঁচট খাবে যে মানে এখানে কুবলা খান কেন ওয়াই কুবলা খান ওয়াই তো সেই প্রশ্নটার উত্তরই আমি তোমাদেরকে এই টেক্সটটা পড়তে পড়তে দেওয়ার চেষ্টা করব কিন্তু তার আগে এই টেক্সটের দ্যার ইজ আ স্টোরি বিহাইন্ড দিস টেক্সট এই টেক্সটার লেখার পিছনের একটা গল্প আছে গল্পের ভিতরে একটা গল্প আছে সেটা খুব ইন্টারেস্টিং একটা গল্প সেই গল্পটাই আজকে আমি তোমাদেরকে তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব কুবলা খান অর আ ভিশন ইন আ ড্রিম আ ফ্র্যাগমেন্ট প্লিজ ডু নোট দিস সাবটাইটলস ভেরি কেয়ারফুলি কুবলা খান অর আ ভিশন ইন আ ড্রিম স্বপ্নের মধ্যে একটা ভিশন আ ফ্র্যাগমেন্ট কবিতা নয় কবিতার যেন ফ্র্যাগমেন্ট কবিতার অংশ ফলে কে টাইটেল সাবটাইটল দিয়েছেন কোল্ডরিজ হিমসেলফ সো ফ্রম দ্য ভেরি বিগিনিং কোল্ডরিজ ইজ নট কনসিডারিং দিস পোয়েম অ্যাজ কমপ্লিট কোল্ডরিজ নিজেই মনে করছেন না এই পোয়েমটা কমপ্লিট বোঝে না এটা অসম্পূর্ণ কবিতা এটা সম্পূর্ণ নয় কেন তার পেছনের গল্পটাই আমরা জানবো হয়তো তোমরা অনেকে জানো দিস পোয়েম ওয়াজ কমপ্লিটেড অ্যারাউন্ড 1797 বাট পাবলিশড ইন 1816 ক্যান ইউ বিলিভ 19 years after the composition this poem was published why cano she cano ta jante gelei bujhte hobe amaderke porte hobe Coleridge preface to the kubla khan Coleridge kubla khan er preface ta amake porte hobe jodi amra preface ta pori tale amra jante parbo je story ta royeche according to the Coleridge's preface to the kubla khan The poem was actually composed one night after he experienced an opium-influenced dream. After reading a work describing Shangdu, the summer capital of the Yuan dynasty, founded by the Mongol Emperor Kublai Khan. In a night, je ratre bela Coleridge prachanno tar rheumatic arthritis er pain e bhugchilen, he actually takes opium. এবং রাত্রেবেলা হি এক্সপিরিয়েন্স অ্যান ওপিয়াম ইনফ্লুয়েন্স ড্রিম আফটার রিডিং আ ওয়ার্ক ডিসক্রাইবিং দ্য শান্ডু রাতের পরের দিন দুপুরবেলা বেসিক্যালি এবং সেই ওয়ার্কে কিন্তু এই সামার ক্যাপিটাল অফ দ্য কুবলা খান ওয়ান ডাইনাস্টি এম্পারার তার যে জায়গা বা তার যে ক্যাপিটাল তার নাম হচ্ছে শান্ডু জানাডু নয় সেখান থেকে জানাডু ক্রিয়েট করেছেন কোল্ডরিজ নিজে সেই শান্ডুর ডিসক্রিপশন তিনি পড়ছিলেন তো যেটা হয় পড়ছিলেন পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমোতে ঘুমোতে হি অ্যাকচুয়ালি কম্পোজড আ 300 লাইন পোয়েম ইন হিজ ড্রিম নিজের স্বপ্নের মধ্যে কোলিজের মনেও আসে আমরা কোলিজের প্রিফেসের দিকে তাকাবো যখন তখন দেখব এই 300 লাইনের কবিতা সে ঘুমোতে ঘুমোতে লিখে ফেলে ব্রেনের মধ্যে কম্পোজ করে ইন স্লিপ কারণ ওপিএম ইনডিউস ড্রিম আদার করে ওপিএম ইজ অ্যাকচুয়ালি আ গ্রেট এজেন্ট অফ ইমাজিনেশন ভয়ঙ্কর ভাবে মানুষ কিন্তু কল্পনা গ্রহণ করে তোলে গাঁজা ওপিয়াম এনি কাইন্ড অফ দিস ড্রাগস আর নোন অ্যাজ সাইকিডেলিক ড্রাগস বিকজ ইট ক্যান ক্রিয়েটস বার্স্টিং ফোর্থ অফ দ্য কালার্স ইন ইউর মাইন্ড তোমার মনের মধ্যে বিভিন্ন রঙের ছটা বিস্ফোরিত রঙের ছটা ক্রিয়েট করে বুঝতে পেরেছ ফলে এই যে বিভিন্ন কালারের কম্বিনেশন এইটা কিন্তু একটা মানুষ কবিতার দিকে ইমাজিনেশনের দিকে ঠেলে দেয় হ্যাঁ ফলে কোল্ডরিজ কিন্তু এমনি এমনি কবিতা লেখেননি এই ওপিএম এর ইনফ্লুয়েন্স কিন্তু নিউরোলজির উপর ইটস নিউরোটিক ড্রাগ ভয়ঙ্কর এবং ফলে সে ঘুমের মধ্যে এই পুরো কবিতাটাকে কম্পোজ করে এমন সময় যেটা ঘটে আমরা লোকটাকে কোনো জানি না আ পার্সন ফ্রম পোলক হি ইজ বেসিক্যালি অ্যান উই উড কল হিম অ্যাজ অ্যান আনওয়েলকাম ভিজিটার আমরা চাইনি এরকম একটা মানুষ কোনোদিন চলে আসুক কিন্তু এই একটা মানে মানে একটা সামারসেট এবং ডেভনশায়ারের মাঝখানের একটা জায়গা হচ্ছে পোরলক যখন কোল্ডরিজ এই পোরলকের পোরলকে কোল্ডরিজের অনেক জমি ছিল এবং সেই জায়গা থেকে আ ম্যান ফ্রম পোরলক হঠাৎ করে এসে তার দরজার মধ্যে ধাক্কা লাগে ঠক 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 হঠাৎ করে জেগে বসে
সো আপন ওয়েকিং হি সেট অ্যাবাউট রাইটিং লাইনস অফ দ্য পোয়েট্রি সে কিন্তু জেগে উঠে পোয়েট্রিটা লিখতে আরম্ভ করে তারপরে ধাক্কা মারে অ্যাকচুয়ালি জেগে উঠে ঘুমটা ভাঙে এবং সে কবিতাটা লিখতে আরম্ভ করে দ্যাট কেম টু হিম ফ্রম দ্য ড্রিম আনটিল হি ওয়াজ ইন্টারাপ্টেড বাই a person from Porlock তখনই তাকে a man from Porlock পোরলকের অবস্থিত একজন মানুষ আমরা জানি না তার নামটা কোনদিন তিনি এসে ধাক্কা মারেন দরজায় যখন কোল্ডিজের কুবলা খান কেবলমাত্র মাত্র 54টা লাইন লেখা হয়েছিল কোল্ডিজ ফিরে যায় পার্সন ফ্রম পোরলকের সঙ্গে তার জমি বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে ফিরে আসে দ্য পোয়েম কুড নট বি কমপ্লিটেড অ্যাকর্ডিং টু ইটস অরিজিনাল 200 or 300 line plan as the interruption caused him to forget the lines. You know, কবিতার ইতিহাসে পার্সন ফ্রম কোরলক ইজ এ ভিলেন কারণ কোলরিজ আর কুবলা খান কবিতাটাকে কোনোদিন লিখতে পারেননি কোনোদিন সম্পূর্ণ করতে পারেননি কোনোদিন সম্পূর্ণ করে উঠতে পারেননি ইমাজিনেশনে একবার ব্যাঘাত হয়ে গেল আর কবিতা শেষ হলো না 54 লাইনের কবিতা 54 লাইন রয়ে গেল 200 বা 300 লাইন হলো না To quote from Coleridge himself, Coleridge quote, in 1797, Coleridge was living in Nether Street village in Thakshino, in the foothills of the Quantocks. And however, due to ill health, he had retired to a lonely farmhouse between Porlock and Linter, on the Exmoor confines of the Somerset and Devonshire. These are all counties of England. It is unclear whether the interruption took place at the কালবোন পার্সনেজ অর অ্যাশ ফার্ম আমরা জানি না কোন জায়গায় হয়েছিল হি ডিসক্রাইব দ্য ইনসিডেন্ট ইন হিজ ফার্স্ট পাবলিকেশন অফ দ্য পোয়েম রাইটিং অ্যাবাউট হিমসেলফ ইন দ্য থার্ড পার্সন নিজেকে আই না বলে থার্ড পার্সনে বলেছিল অ্যান্ড আই অ্যাম কোটিং কোলরিজ ডাইরেক্টলি ফ্রম হিজ প্রিফেস অন অ্যাওয়েকেনিং হি অ্যাপিয়ার টু হিমসেলফ টু হ্যাভ আ ডিস্টিংক্ট রিকালেকশন অফ দ্য হোল অ্যান্ড টেকিং হিজ পেন ইঙ্ক অ্যান্ড পেপার ইনস্ট্যান্টলি অ্যান্ড ইগারলি রোট ডাউন দ্য লাইনস that are here preserved exactly line gulo ekhane preserve kora ache jeta amra korbo at this moment shei jaygate shei shomoye he was unfortunately called out by a person on business from Porlock and detained by him above an hour ek ghonta Coleridge ke detain kore rekhe day golpo kore and on his return to his room found to his no small surprise and mortification that though he still retained some vague and dim recollection of the general purport of the vision je shopno she boi ta porte porte opium khe shuye porar pore dekhechilo she shopner khanikta ongsho tar mone ache kintu in a very vague way yet with the exception of some 8 or 10 scattered lines and images all the rest had passed away like the images on the surface of a stream je mone nodir opore jodi kono chobi rakho je rokom nodi sei chobi niye chole jabe sherokom bhabe কোলরিজের জীবনেও কবিতাকে এইভাবে ম্যান ফ্রম দ্য পোরলক ইন্টারাপশন পরে নিয়ে চলে যায় ইনটু হুইচ আ স্টোন হ্যাড বিন কাস্ট এভাবে রিপল ক্রিয়েট হয় স্টোন ফেললে বা স্টোন ফেললে ইমেজ গুলো চলে যায় বাট অ্যালাস উইদাউট দ্য আফটার রেস্টোরেশন অফ দ্য ল্যাটার কিন্তু যেরকম ভাবে মাঝে মাঝে সেই স্টোন রিপল গুলোকে ফিরিয়ে আনে কিন্তু এখানে কিন্তু ফিরে এলো না ইমেজ গুলো কোলরিজের 300 লাইনের কবিতা সারা জীবনের মতো হারিয়ে গেল অনেকে বিশ্বাস করেন যে কোলরিজের কুবলা খান যদি সম্পূর্ণ হতো তাহলে ওয়ান অফ দ্য গ্রেটেস্ট পিস অফ দ্য লিটারেচার ক্রিয়েট হতো লিটারেচারের সর্বকালের অন্যতম সেরা শ্রেষ্ঠ একটা পোয়েম হয়তো ক্রিয়েটেড হতো কিন্তু হয়নি হারিয়ে গেছে পাওয়া যায়নি সো দিস ইজ কোলরিজের স্টোরি অফ কুবলা খান প্রায় 19 বছর বাদে লর্ড বায়রনের সহায়তায় লর্ড বায়রনের ইনস্টিগেশনে Coleridge published this poem. Coleridge composed this poem around 1797. He republished this poem around 1816. Kobita is a vision in a dream, a fragment. It's not a whole. It's just a mere part of a whole. A theory that Coleridge shara jibon bishwash korten. Kintu manush to arekjon মানুষের দ্বারা প্রভাবিত হয় বায়রন বলে তুমি পাবলিশ করো প্লিজ পাবলিশ দিস পোয়েম দিস উইল বি আ গ্রেট রাইটিং হি গোজ অন এন্ড আলটিমেটলি পাবলিশ দ্য পোয়েম সে আলটিমেটলি এই পোয়েমটাকে পাবলিশ করে এন্ড দিস পোয়েম হ্যাজ বিন পাবলিশড এন্ড নোন অ্যাজ কুবলা খান আ ভিশন ইন এ ড্রিম অর এ ফ্র্যাগমেন্ট বলো কোনো প্রশ্ন এখন অবধি কোনো প্রশ্ন
Any question? Up to this part. আমরা কি কি আলোচনা করেছি আরেকবার বলে দিচ্ছি, এরপরে কিন্তু আমরা ডাইরেক্টলি কবিতায় যাব। আমরা আলোচনা করেছি অ্যাবাউট ক্যারেক্টারিস্টিক্স অফ দ্য রোমান্টিক পোয়েট্রি। We have discussed about the life of Samuel Taylor Coleridge, who is actually a man who is generally can be called as one of the founders of the English Romantic movement. Coleridge, from 1777 to 1834, he was a poet, literary critic, philosopher, theologian, a great friend of Charles Lamb, William Wordsworth, Robert Southey, Charles Lloyd, and others. He was a great scholar. He wrote some of his greatest poems like Rhyme of the Ancient Mariner, Kubla Khan, and Christabel. Coleridge's কবিতার মধ্যে একটা বিরাট বড় প্রভাব হচ্ছে the element of the supernaturalism. Coleridge always tries to write a poem based on not on the natural surface. Wordsworth যেরকম nature কে নিয়ে কবিতা লিখতো, natural nature. ন্যাচারাল নেচার মানে কি হবে স্যার? তোমরা বলবে মানে তোমরা যেভাবে প্রকৃতিকে দেখো, ফুল, লতা, পাতা। কোলরিজের পোয়েম ইজ অ্যাবাউট সুপারন্যাচারালিজম। হঠাৎ করে দেখলে একটা বিরাট বড় ইউনিকর্ন বেরিয়ে আসছে, একটা নাম না জানা প্রাণী চলে আসছে। হঠাৎ করে দেখলে পাতার মধ্যে আলো জ্বলছে, অলৌকিক। এই জিনিসগুলো পসিবল নয়। ডার্ক নেচার, ডিফারেন্ট নেচার, নেচার কমপ্লিটলি ইন আ ডিফারেন্ট ওয়ে emerged in Coleridge's poems, in a different perspective, in a different way. For Coleridge's poetry, there is this alaukikata, the introduction of the Draculas, the introduction of the evil people in Christabel, for example, egoji the Coleridge's poetry moto royeche amra Kubla Khan er moto onek bar ei dhoroner animal, ei dhoroner existence of mysterious people amra Kubla Khan poetry moddho pabo. To Coleridge ei dhoroner kobita niye likhechen. And I'm going to discuss about biography of literature, about primary imagination, about secondary imagination, about the esemplastic power of the imagination. We have also discussed about suspension of disbelief, the basic poetic conception propounded by Samuel Taylor Coleridge. We have also discussed about esemplastic imagination. এগুলো ডিসকাস করার পরে ইমাজিনেশন কে কতটা গুরুত্ব দিয়েছেন সেটা বলার পরে আমরা দেখলাম কোলরিজ নিজের লাইফে কতটা ভয়ঙ্কর ইমাজিনেশনে বিলিভ করতেন। After taking the opium for rheumatoid arthritis, he goes on in sleep and composed the entire poem in sleep. ঘুমের মধ্যে 300 লাইনের একটা কবিতা কম্পোজ করে ফেললেন। Spontaneous overflow of the powerful feelings, Wordsworth বলেছিলেন about the definition of romantic poetry, absolutely true. Spontaneous overflow, স্বতঃস্ফূর্ত ভাবে বেরোচ্ছে, but not taken recollection in tranquility. কিন্তু tranquility-র মধ্যে recollection করে নয়, যখনই ঘুমিয়েছেন, ঘুম থেকে উঠেছেন, কবিতা লিখতে আরম্ভ করেছেন, কোনো সময় দেননি। ম্যান ফ্রম দ্য পোরলক ইন্টারাপ্ট করেছে, আর কবিতা আসেনি। এই 54 লাইনের কবিতা হ্যাজ বিন কনসিডার্ড ওয়ান অফ দ্য গ্রেটেস্ট পোয়েট্রি ইন দ্য হিস্ট্রি অফ দ্য ইংলিশ লিটারেচার। তো সেগুলোকে আমরা একটু দেখার চেষ্টা করব। আমরা দেখব এটা আদৌ ফ্র্যাগমেন্ট কি ফ্র্যাগমেন্ট নয়। তার আগে আমরা একবার দেখে নেব যে কোন কোন 10 নম্বরের কোয়েশ্চেন কোলরিজের Kubla Khan থেকে পড়তে পারে। এক নম্বর কোয়েশ্চেন যেটা বারবার করে, হ্যাঁ বলো বলো বাবা। স্যার বলছি এসেন্সিয়াল পাওয়ারটা একবার বলুন। হ্যাঁ বলছি বলছি সুস্মিতা। এসেম্প্লাস্টিক পাওয়ার অফ দ্য ইমাজিনেশন ইজ বেসিক্যালি দ্য ফ্যাকাল্টি বাই হুইচ দ্য সোল অ্যাকচুয়ালি পারসিভস দ্য স্পিরিচুয়াল পাওয়ার অফ দ্য ইউনিভার্স। ইউ ক্যান সি ইট হিয়ার, যার থ্রু দিয়ে মানে মানে আমি যদি এক্সাক্টলি বাংলা বাংলা করে বলি, ফর এক্সাম্পল তুমি একজন কবি, কিন্তু তুমি গোটা পৃথিবীর নেচারকে অলওয়েজ ইন আ ফ্র্যাগমেন্টেড ওয়ে দেখছো। গাছকে গাছ, লতাকে লতা, ফুলকে ফুল বলে দেখছো। তুমি একবারও কিন্তু এটা ভাবছো না এটা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের পার, এটা কসমিক প্রিন্সিপাল, বিশ্ব ব্রহ্মাণ্ড পর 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 এইভাবে পুরো জিনিসটাকে তৈরি করেছে। তুমি কিন্তু গাছকে একটা সেপারেট অবজেক্ট হিসেবে দেখছো। তুমি দেখছো না দ্যাট দ্য ট্রি লাইজ অলওয়েজ ইন অ্যান অর্গানিক রিলেশনশিপ উইথ দ্য হিউম্যান বিইং, বিকজ উইদাউট ট্রি দেয়ার উইল বি নো হিউম্যান বিইং। মানুষের তো সৃষ্টি হবে না যতক্ষণ না অব্দি ট্রি অক্সিজেন দিচ্ছে। মানুষের তো সৃষ্টি হবে না যতক্ষণ না পর্যন্ত অ্যামিওবা ক্রিয়েটেড হচ্ছে আমাদের গাটের মধ্যে, হাজার হাজার ব্যাকটেরিয়া ঘুরে বেড়াচ্ছে ইন আওয়ার স্টমাক।
good bacteria, bad bacteria. Without the creation of the bacteria, human being survive korbe na. এই যে একটা inexplicable whole, এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা যে এক এবং অনন্য, and every objects of the nature are interdependent on each other. প্রত্যেকে একে অপরের উপরে সাংঘাতিকভাবে নির্ভরশীল. এই যে নির্ভরশীলতার যে গল্পটা, এই যে একে অপরের উপরে নির্ভরশীল, এবং আমাদের we have a spiritual unity, একটা one life, একটা completeness আছে আমাদের existence এ, that is known as the asymplastic power of the imagination. Asymplastic refers to the spiritual unity in this entire universe, which will be perceived by the poet. যদি কবি সেটাকে ফিল না করে তাহলে অন্য কোনো সাধারণ মানুষ ফিল করতে পারবে না. ফলে কবির এই যে স্পিরিচুয়াল ইউনিটির যে ফিলিং, তাকে বলা হয় এসএমপ্লাস্টিক ইমাজিনেশন. যার ফলে মানে কুবলা খানের ডোম বা কুবলা খান কবিতা, তার সঙ্গে সঙ্গে সরস্বতী, অ্যাবিসিনিয়ান মেড, আমরা এই কবিতাতে পড়ব যে একদমই আমাদের লার্নিং গড সরস্বতীর ক্লোজেস্ট ইকুইভ্যালেন্ট. এই যে ডিফারেন্ট ছড়িয়ে থাকে ইমেজারি গুলো একটা জায়গায়, একটা বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা জায়গায়, সেই বিরাট বড় অঙ্কের মাস্টার মশাই কি সমস্ত অঙ্ক মেলায়, এক্ষেত্রে গড, দ্য ট্রান্সেন্ডেন্টাল সিগনিফাইড হিমসেলফ, ভগবান, তার মতো তো অঙ্কের বড় মাস্টার নেই. ফলে তিনি যেই অঙ্কগুলো সব মেলাচ্ছেন তাকে রেফার করছে, তার স্পিরিচুয়াল ইউনিটিকে যে রিয়ালাইজ করবে, সে হচ্ছে এক ধরনের কবি, যে যারই এসএমপ্লাস্টিক ইমাজিনেশনটা রয়েছে. বুঝতে পেরেছো? বলো, বুঝতে পেরেছো কিনা সুস্মিতা? বেশ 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 বেশ, আর কোনো প্রশ্ন না থাকলে আমি টেক্সটে যাচ্ছি. বেশ, আর কিছু প্রশ্ন না থাকলে আমি টেক্সটে যাচ্ছি এবং টেক্সট শুরু করছি. ও, তার আগে আমি বলেছিলাম যে 10 নম্বরের কোয়েশ্চেন গুলো বলবো, সেগুলো বলে দিই. 1 নম্বর যে প্রশ্নটা খুবই পড়ে সেটা হচ্ছে কোলরিজের কুবলা খান অ্যাজ আ ফ্র্যাগমেন্ট, FRAGMENT, ফ্র্যাগমেন্ট উইদাউট উইদিন কোটেশন, ফ্র্যাগমেন্ট অর কুবলা খান অ্যাজ অ্যান ইনকমপ্লিট পোয়েম, এস্টাবলিশ কুবলা খান অ্যাজ অ্যান ইনকমপ্লিট পোয়েম, ওয়েদার ইটস অ্যান ইনকমপ্লিট পোয়েম অর আ কমপ্লিট পোয়েম. আমার মতে ইটস আ কমপ্লিট পোয়েম, আমি ইনকমপ্লিট পোয়েম বলে মনে করি না. অনেকে মনে করতে পারে, কোলরিজ হিমসেলফ মনে করেছিল, আমি মনে করি না, আমি সেটা সাবস্টেনশিয়েট করব. তোমরা যেটা মনে করো সেটা তোমরা বলবে. 2 নম্বর, কুবলা খান অ্যাজ আ রোমান্টিক পোয়েম অর ইস অর অ্যানালাইজ অর সাবস্টেনশিয়েট কুবলা খান অ্যাজ অ্যাজ এ রোমান্টিক পোয়েম, যার মধ্যে সমস্ত রোমান্টিক ক্যারেক্টারিস্টিক রয়েছে, অ্যাজ আ রোমান্টিক পোয়েম. ইম্পর্টেন্ট কোয়েশ্চেন. দ্য ফোর্থ ইজ অফকোর্স কুবলা খান অ্যাজ আ কুবলা খান ফোর্থ কোয়েশ্চেন, সুপার ন্যাচারাল এলিমেন্টস ইন কুবলা খান. অনেকেই কোয়েশ্চেন করে সুপার ন্যাচারাল এলিমেন্টস, সুপার NQRAL, সুপার ন্যাচারাল এলিমেন্টস ইন কুবলা খান, কুবলা খানের মধ্যে কি কি সুপার ন্যাচারাল এলিমেন্ট ইউজ করা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা করতে বলা হয় কুবলা খানের এই জায়গাতে. সুপার ন্যাচারাল এলিমেন্টস ইন কুবলা খান, দিস ইজ কোয়েশ্চেন নাম্বার 3. অ্যান্ড আর কি করে কুবলা খান অ্যাজ আ ফ্র্যাগমেন্ট, কুবলা খান অ্যাজ আ রোমান্টিক পোয়েম, অ্যান্ড দ্য ফোর্থ ইজ অফকোর্স মিডিয়াভ্যালিজম, যে মধ্যযুগীয় মিডিয়া মিডাই ভ্যালিজম, যে মধ্যযুগীয় প্রভাব কুবলা খানের মধ্যে রয়েছে, অফকোর্স দি ইমেজারি অফ দ্য কুবলা খান অ্যান্ড দ্য আদার্স, সেইটা কেমন ভাবে রিফ্লেক্টেড হয়েছে এই কোয়েশ্চেনটার সঙ্গে. একই পোয়েম কুবলা খান অ্যাজ আ মেটা পোয়েম, মেটা পোয়েম দ্যাট ইজ, হোয়াট ইজ মেটা পোয়েম, আ পোয়েম অ্যাবাউট পোয়েট্রি. এই পোয়েম এবং পোয়েট্রির মধ্যে কি ডিফারেন্স? পোয়েম হচ্ছে একটা পোয়েম, আর পোয়েট্রি রেফার্স টু দ্য এন্টায়ার কালেকশন অফ দ্য পোয়েমস রিটেন বাই দ্য পোয়েট থ্রু আউট হিজ এন্টায়ার কেরিয়ার. কুবলা খান ইজ অ্যাকচুয়ালি আ পোয়েম অ্যাবাউট পোয়েট্রি. কেমন করে কবিতা লেখা হয়, কেমন করে একটা পোয়েট তার ইমাজিনারি এবিলিটি তার মনের মধ্যে আসে, তাই নিয়ে কুবলা খান. বুঝতে পেরেছো? কুবলা খান এজ আ ফ্র্যাগমেন্ট, কুবলা খান এজ আ ইনকমপ্লিট পোয়েম একই, অর কুবলা খান এজ আ মেটা পোয়েম একটু আলাদা, কুবলা খান অ্যাজ আ রোমান্টিক পোয়েম.
supernatural elements in the Kubla Khan and the medievalism in Kubla Khan. অনেকে আর একটা প্রশ্ন ফেলে, সেটা হচ্ছে কুবলা খান কন্টেনিং দ্য আর্টিস্টিক আর্টিস্টিক ডিসকোর্স অফ কোলরিজ। কোলরিজের যে আর্টিস্টিক ডিসকোর্স, অর্থাৎ ওই ইমাজিনেশন অ্যান্ড ফ্যান্সি, সিওএলি, আরআই, ডিজি, এইগুলো কেমন করে কুবলা খানের মধ্যে রিফ্লেক্টেড হয়েছে সেইগুলো নিয়ে অনেক ক্ষেত্রে 10 নম্বরের কোয়েশ্চেন পড়ে। 5 নম্বরের কোয়েশ্চেন অনেক পড়ে, সেটা কবিতা করতে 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 পর পর বলে দেবো। 10 নম্বরের কোয়েশ্চেন এই 4টা থেকে 5টা বেশি পড়ে না। স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমি স্ক্রিনশট নিয়ে তোমাদেরকে দিয়ে দিতে পারি গ্রুপে, ইউ ক্যান টেক স্ক্রিনশট। আমি কুটাকার উপর মেটেরিয়াল যেগুলো পাবো সেগুলো দিয়ে দেবো, চিন্তা কিছু নেই। বলো দেখলে যাবো নেক্সট? হ্যাঁ স্যার। বেশ, এবার কুবলা খান, আমি আই উইল স্টার্ট রিডিং দ্য কুবলা খান। কুবলা খানটাকে মোটামুটি পড়তে শুরু করবো, যতটা পড়া হয়, বেশি দূরে পড়া হবে না, হয়তো প্রথম প্যারাগ্রাফটাই পড়া হবে, তারপরে পরের ক্লাসে আমরা কুবলা খানটাকে শেষ করার চেষ্টা করবো, ঠিক আছে? সো লেট আস বিগিন কুবলা খান। দিস কুবলা খান, আ ভিশন ইন আ ড্রিম অর এ fragment, a vision in a dream. একটা dream এর মধ্যে দিয়ে একটা কাজ করবি, আমাকে একটা জলের বোতল দিয়ে যাবে। A vision in a dream or a fragment, একটা vision এর মধ্যে একটা dream বা একটা fragment, একটা অংশ, একটা স্বপ্নের একটা অংশ, তাই নিয়ে কুবলা খান। তো কুবলা খান শুরু করার আগে আমি একটু বলে দিই যে what's the basic difference between poem and poetry. Poetry actually refers, thank you, to the entire genre, puro genre take refer poetry, মানে puro entire কবিতার যে genre ta, entire genre take refer kore, while poem is basically actually a single creative instance, a single piece of creative writing, single piece of creative writing আমরা বলতে পারি poem কে। ফলে poetry, কিন্তু কবিতা, কবিতা কিন্তু অনেক বড় সমুদ্রের মতো, সেই সমুদ্রের ছোট্ট ছোট্ট যে নুড়ি পাথর, যে ছোট্ট ছোট্ট জলের দানা, যে ছোট্ট ছোট্ট আমরা বলতে পারি নুনের ফোঁটা, সোডিয়াম পটাশিয়াম যেগুলো দিয়ে সমুদ্রের ফেনা তৈরি হয়, সেগুলো কিন্তু পোয়েম। ফলে পোয়েট্রি ক্যান অ্যাকচুয়ালি রেফার টু দ্য এন্টায়ার জনর অফ দ্য পোয়েট্রি, মানে ইলিয়াড, ওডিসি থেকে শুরু করে যা যা কবিতা লেখা হয়েছে পুরোটাই কিন্তু পোয়েট্রি বলতে পারছে। দিস ইজ অ্যাকচুয়ালি আ মেটা পোয়েম, দিস পার্টিকুলার পোয়েম ইজ আ মেটা পোয়েম, যে কেমন করে কবিতা লেখা হয়। আমি যেভাবে কুবলা খানকে পড়ি সেভাবে হয়তো অধিকাংশ শিক্ষকেরাই পড়েন না বা এভাবে দেখেন না, এতে কোনো অসুবিধা নেই, কারণ যে কোনো মানুষই কবিতাকে নিজের মতো করে ইন্টারপ্রেট করতে পারে, আমি একটু অন্যভাবে ইন্টারপ্রেট করি। তো আমরা কুবলা খানের দিকে যাই আস্তে আস্তে, একটু শুরু করি কুবলা খান। আজকে প্রথম প্যারাগ্রাফটা করি, শেষ করব। দ্য ফার্স্ট প্যারাগ্রাফ, ইন জানাডু ডিড কুবলা খান আ স্টেটলি প্লেজার ডোম ডিক্রি হোয়ার অ্যালফ দ্য সেক্রেট রিভার র্যান through caverns measureless to man, down to a sunless sea. In Xanadu did Kubla Khan a stately pleasure-domed decree, when Alph the sacred river ran, from the caverns measureless to man, down to a sunless sea. Bolo. Xanadu ki? Bolo. Samar capital of Kubla Khan. Absolutely, the Samar capital of Kubla Khan is known as Xanadu. In Xanadu did Kubla Khan a stately pleasure dome decree, অর্থাৎ সে জানাডুতে একটা stately pleasure dome, stately মানে that which is pompous, that which is very much রাজকীয়, majestic, যেটা majestic creation, মানে সত্যি রাষ্ট্র যখন কিছু তৈরি করে। প্লেজার ডোম মানে, ডোম মানে,
হ্যাঁ বলো। স্যার জানাড়ু মানে কি বলেন? জানাড়ু মিন্স দ্য সামার ক্যাপিটাল, যেখানে সামারের সময় তার পুরো রাজধানীটাকে, যেরকম সামার ক্যাপিটাল অফ ইন্ডিয়া ওয়াজ শিমলা, শিমলাতে সামার চলে যেত, আবার ফিরে আসতো কলকাতায় অন্য সময় যখন ব্রিটিশরা থাকতো। জানাড়ু ওয়াজ দ্য সামার ক্যাপিটাল অফ ইন্ডিয়া, যেখানে গরমের সময় তাদের ক্যাপিটালটাকে শিফট করা। আ স্টেটলি প্লেজার ডোম, প্লেজার ডোম মানে গম্বুজ, গম্বুজাকৃতি একটা বিরাট বড় জায়গা যেখানে মানুষ প্লেজারের জন্য যায়। প্লেজার ইয়ার মিন্স লিসেনিং টু দ্য মিউজিক অফ দ্য ভেরিয়াস ট্রাভেলার্স, লিসেনিং টু দ্য মিউজিক অফ দ্য ভেরিয়াস উইমেন, যেটা আমরা আমরা অনেক ক্ষেত্রেই আমাদের ভারতীয় সভ্যতায় যাকে আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা বলি, যেখানে রাজা রাজারা আনন্দের জন্য যেত আর কি। স্টেটলি প্লেজার ডোম, ডিক্রি, ডিক্রি মানে ডিসিআরডব্লিউ কমান্ড করে জোর করে তৈরি করা, তৈরি করতে বলবো। হ্যাঁ কিছু বলছো কেউ বলো। স্টেটলি প্লেজার ডোম ডিক্রি, যেখানে বললো একটা স্টেটলি প্লেজার ডোম, একটা বিরাট বড় রাজা মশাইয়ের এন্টারটেনমেন্টের জায়গা ক্রিয়েট করার জন্য। হোয়ার অ্যালফ দ্য সিক্রেট রিভার র্যান থ্রু ক্যাভার্নস মেজারলেস টু ম্যান ডাউন টু আ সানলেস সি, অর্থাৎ এই যে বিরাট বড় প্লেজার ডোম, তার পাশে একটা নদী বয়ে গেছে, তার নাম হচ্ছে কি অ্যালফ, যেটা যাচ্ছে কিসের মধ্যে দিয়ে, বিরাট বড় বড় গুহার মধ্যে দিয়ে, যেটার পরিমাপ করা মানুষের শক্তির অসাধ্য, আনফ্যাথমেবল টু দ্য ডেপথস, আনফ্যাথমেবল ডেপথস উইচ ক্যানট বি মেজার বাই দ্য হিউম্যান বিং, যেটা মানুষ কোনোদিন মেজার করতে পারবে না। এই অ্যালফ নদী পাশ দিয়ে যাচ্ছে এই গুহার মধ্যে দিয়ে, এবং সেটা গিয়ে পড়ছে কোথায়, ডাউন টু আ সানলেস সি, এমন একটা সমুদ্র যার মধ্যে যে কোনোদিন সূর্য দেখেনি, সূর্যহীন সমুদ্র, অর্থাৎ একটা অন্ধকার জায়গায় গিয়ে পড়ছে। হ্যাঁ বলো। সমুদ্রের গভীরতা কে বোঝাচ্ছে তো সানলেস সি? সমুদ্রের গভীরতা কে বোঝাচ্ছে? এবার আমি যে এই কথাগুলো বললাম যে জানাড়ুতে কুবলা খান একটা বিরাট বড় প্যালেস তৈরি করলো, এবং সেই প্যালেস এন্টারটেনমেন্টের জন্য ইউজ করা হবে সামার ক্যাপিটালে, এবং তার পাশে দিয়ে অ্যালফ নদী যাচ্ছে বিরাট বড়, যেটা একটা গুহার মধ্যে থেকে গিয়ে পড়বে টু মেজারলেস, গুহার মধ্যে থেকে পড়বে একটা সিতে, হুইচ ইজ অ্যাকচুয়ালি মেজারলেস টু ম্যান। তো এই যে কথাগুলো আমি বললাম, এর মধ্যে কবিতা কোথায়, এর মধ্যে কবিতা কোথায়, আর এর মধ্যে পোয়েট্রি লাই কোথায়, কোথায়? মুশকিলটা হচ্ছে বেশিরভাগ যারা কুবলা খানটাকে পড়বে তারা কুবলা খানকে ইনকমপ্লিট পোয়েমই বলবে, কারণ তারা বলবে যে কুবলা খানের প্রথম পার্ট, এই যে প্রথম পার্ট যেটা চলেছে, এবং যে সেকেন্ড পার্ট মানে এখান থেকে আর একটা পার্ট যেটা কুবলা খানের শুরু হবে, আর ড্যামসেল উইথ দ্য ডাল সাইন, মানে বেসিক্যালি এখান থেকে দ্য সানি ডোম, দোজ কেভস অফ আইস, এই দুটো সম্পূর্ণ আলাদা, এটা সবাই বলবে। কিন্তু আমি এটা বলি না, কারণ আমি মনে করি যে এই লাইনের মধ্যে দিয়ে এক ধরনের সৃষ্টির কাহিনী কবি বলতে চেয়েছেন। আমি মোটেও মনে করি না দিস ইজ এ পোয়েম অ্যাবাউট কুবলা খান। আই ডু থিঙ্ক দ্যাট কুবলা খান ইজ অ্যাকচুয়ালি আ পোয়েম অফ পোয়েটিক ক্রিয়েশন, যেটা 10 নম্বরে বলতে ভুলে গেলাম, সরি বলতে ভুলে গেলাম, এই কুবলা খান এজ এ ফ্র্যাগমেন্ট একটা কোয়েশ্চেন, আর মেটা পোয়েট্রির সঙ্গে কুবলা খান এজ এ পোয়েম অফ পোয়েটিক ক্রিয়েশন, এই কোয়েশ্চেনটা খুব পড়ে মনে থাকবে। কুবলা খান ইজ এ পোয়েম অফ পোয়েটিক ক্রিয়েশন, এটা আর মেটা পোয়েট্রি একই, এটা আর মেটা পোয়েট্রি একই, পোয়েম অফ পোয়েটিক ক্রিয়েশন, এটা 5 নম্বর কোয়েশ্চেন মাথায় রেখো, যে কোনো সময় পড়তে পারে, ঠিক আছে? পোয়েম অফ পোয়েটিক ক্রিয়েশন, তাহলে পোয়েম অফ পোয়েটিক ক্রিয়েশন এখানে কিভাবে আসছে বাবা? এখানে তো জানাডু, এখানে তো প্লেজার ডোম, এখানে তো সানলেস সি, এসব আছে। বলো বলতে পারবে? এখানে তো ইমেজটা তৈরি হচ্ছে ফার্স্টে, ইমেজ তৈরি করছে, গেছে কাছাকাছি। এটা কি
কিরিগলাম জানালু এটা কি ক্রস এক্স জানাডুর এক্স তাই তো এটা কি জেড জেড কি জেড ইজ দ্য লাস্ট অ্যালফাবেট তাই তো লাস্ট লেটার সরি লাস্ট লেটার অফ দ্য ইংলিশ অ্যালফাবেট তাই তো যখন জানাডু উচ্চারণ করছো কি দিয়ে উচ্চারণ করছো কি দিয়ে প্রোনাউন্স করছো কি দিয়ে মুখে প্রোনাউন্স হচ্ছে জানাডু জেড দিয়ে জানাডু লিখছো কি দিয়ে এক্স দিয়ে এর মানেটা কি একজন কবির যে কনস্ট্যান্ট ডিসস্যাটিসফাইং সত্তা কবি সবসময় কবিতার মধ্যে আলটিমেট কে অ্যাচিভ করার কথা বলেন এন্ড জেড ইজ দ্য আলটিমেট জেড ইজ দ্য লাস্ট লেটার অফ দ্য ইংলিশ অ্যালফাবেট আ পোয়েট tries to achieve something Kublai Khan is not only a Mongolian emperor he is a poet ajon kobi creator je pleasure tone create korche and like any creator he strives to achieve the ultimate ekdom shesh ta ke achieve korar chesta koreche ashchi phire bole kintu likhche x majhkhane hat tule dariye ache y Y is actually containing a Christian symbol. Kisher Christian symbol? One is Christ, one is Holy Ghost, and another is God. Jeta ke Holy Trinity bola hoy. Orthat Ishwar Kobir ebong tar ultimate achievement er majhane dariye porechen. Shora bar bar boli je ekjon kobi kono din jiboner shorboshreshtho kobita likhte paren na. He always suffers the pangs of dissatisfaction jontronar dissatisfaction e je jontrona je pira shobshomoy ekjon kobi feel koren chesta korchen jiboner shreshtho kobita likhte kotha ta giye atke porchen chesta korchen z ta ke achieve korte atke porchen y te giye x likhchen so there lies the gap between his ultimate conception and his creation jeta bhabje seta kobitar patay likhte parche na je kono boro kobi eta hoy সেটা বেদব্যাসী হোক মহাভারতের বা শেক্সপিয়ার বা কালিদাস যা যা ভেবেছেন তা যদি কবিতা লিখতে পারতেন তাহলে কবি কবি থাকতেন না কবি হতেন দ্য আনএকনোলেজ লেজিসলেটর অফ দ্য ইউনিভার্স দ্য ভ্যাটেস দ্য প্রফেট দ্য গড হতে পারেন না সেই জন্যই কনস্ট্যান্টলি অ্যাংজাইটিটা ফিল করেন জানাডু হচ্ছে এমন একটা জায়গা ইজ দ্য প্লেস ফর দ্য পোয়েটিক ক্রিয়েশন যেখানে কোনোদিন কোনো কবি গিয়ে শান্তি পান না যেখানে সমস্ত কবি এই ডিসস্যাটিসফ্যাকশনের মধ্যে থাকেন আচ্ছা বাকিরা সবাই দেখতে পাচ্ছিল তো এখনো দি তো দেখতে পাচ্ছিল তো আমি যেটা বলছিলাম কবিতাটাকে বুঝতে গেলে কিন্তু কবিতার মধ্যে থেকে মানেগুলোকে নিয়ে বুঝতে হবে হ্যাঁ এটা এটা ক্লিয়ার হয়নি একবার বলুন আরে এটা ক্লিয়ার হয়নি আরেকবার বলবো ইংলিশ অ্যালফাবেট জেড অ্যাকচুয়ালি মিন্স দ্য আলটিমেট থিং ইট অ্যাকচুয়ালি সিগনিফাইজ দ্য আলটিমেট দ্য পেনাল্টিমেট এটা মানুষ সারা জীবন অ্যাচিভ করার জন্য ছুটে যায় একজন কবি তো তাই করে একজন কবি তো কবির কাজ কি জীবনের শ্রেষ্ঠতম জিনিসটাকে অ্যাচিভ করা তো কবি চেষ্টা করে সেই কবিতার মধ্যে আলটিমেট জিনিসটাকে সে পাতার মধ্যে রেখে দেবে পারে না তো ব্যর্থ হয় তো আমরা তো কেউই আমি ভেবেছি আমি জীবনে আইএএস অফিসার হবো হতে পারিনি তো আমাদের প্রত্যেকের জীবনেই কোনো একটা ডিসস্যাটিসফ্যাকশন রয়ে যায় এই যে রয়ে যাওয়ার ডিসস্যাটিসফ্যাকশন এইটাই জানাডুকে সিম্বলাইজ করছে শেষ হচ্ছে জেড দিয়ে লিখছে এক্স মুখে উচ্চারণ করছে যখন জানাডু কিন্তু লিখছি এক্স মাঝখানে দাঁড়িয়ে পড়েছে ওয়াই
why is the actually symbolizing a very important Christian symbol, Trinity, Holy Trinity, the God, the Christ and the Holy Ghost. Sir, মানে why দাঁড়িয়েছে মানে এখানে? Why দাঁড়িয়েছে মানে X, Y, Z. যদি X থেকে Z এ যাও, যেতে গেলে কাকে ক্রস করতে হবে? Y কে ক্রস করতে হবে তো? W, X, Y, Z. X থেকে Z এ যেতে গেলে Y দাঁড়াচ্ছে. ঈশ্বর দাঁড়িয়েছে বলতে আমি তোমাকে ঈশ্বর দেব না. যদি কবি ঈশ্বর হতে পারে না. এই যে কনস্ট্যান্ট ডিসস্যাটিসফ্যাকশন যে আমি X থেকে Z এ যেতে চাই কিন্তু Z এ যেতে পাচ্ছি না. এটাই হচ্ছে একটা ক্রিয়েটিভ আর্টিস্টের মনের পেছনে ডিসস্যাটিসফ্যাকশন. তার যন্ত্রণা. মাতৃগর্ভ তো দেখতে এরকমই হয়। একজন কবি যখন একটা কবিতা তৈরি করে তখন সে কিন্তু আর বাবা থাকে না, he actually changed his gender, সে একজন মা তে পরিণত হয়, সে কবিতাকে নিজের সন্তান স্নেহে বড় করে এবং আলটিমেটলি কবিতাকে প্রসব যন্ত্রণার মতো সে কবিতার জন্ম দেয়, he gives birth to that poem or the entire genre of the poetry. এই যে pleasure dome, এটা কিন্তু নারীর মাতৃগর্ভ has been transformed into the womb of a woman. বুঝতে পারছো? এবার আস্তে আস্তে কবিতার কথা, কবিতার সঙ্গে মিল পাচ্ছ? ওয়ার আলফ দ্য সেক্রেড রিভার, আলফ আলফা থেকে এসছে শব্দটা, আলফা হচ্ছে প্রথম বর্ণমালা, আলফা থেকে কিন্তু অ্যালফাবেট কথাটা এসছে, আলফ ইজ অ্যাকচুয়ালি অ্যালফাবেট, বর্ণমালার নদী, ওই প্লেজার ডোমের পাশ দিয়ে বয়ে চলেছে বর্ণমালার নদী, যেগুলো দিয়ে আমি এই প্লেজার ডোম, এই ক্রিয়েটিভ ইম্পালস দিয়ে ক্রিয়েট করবো আমার কবিতাকে, এই বর্ণমালাগুলোকে সংগ্রহ করে সম্পর্কে লিখছেন, কিন্তু আসলে কুবলা খান সম্পর্কে তো লিখছেন না কবি, কবি লিখছেন কবিতা সম্পর্কে, কুবলা খান কেবলমাত্র একটা গৌণ চরিত্র, মুখ্য চরিত্র নয়, হতে পারে যে তিনি একটা মঙ্গোলিয়ান এম্পারারকে নিয়ে পড়ে যে বইটা পড়ে পড়তে পড়তে তিনি রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হয়ে শুয়ে পড়েন, সেটা নিয়ে হয়তো তিনি কবিতা লিখছিলেন, কিন্তু বেসিক্যালি তিনি লিখছেন কেমন করে পোয়েট্রি ক্রিয়েটেড হয় তাই নিয়ে। বুঝতে পেরেছো? বেশ বেশ। ওয়ার আলফ দ্য সিক্রেট রিভার র্যান through caverns measureless to man, caverns measureless to man, kire human mind, manusher mon jake mapa jay na, unfathomable depths of the human mind, ele prithibite emon kono samudro nei eta sunless, prithibite somosto samudrer opore surjer roshi bikorito hoy, bikirito hoy hote baddho, karon samudrer oporei surjo osto jay ba surjo othe, for it through caverns measureless to man, যে ক্যাভার্ন গুলোকে মানুষ মেজার করতে পারে না, গুহা, বড় বড় মানুষের মনের মধ্যে যে গুহা যার মধ্যে কবিতা লুকিয়ে রয়েছে, সেখান থেকে কবিতাকে যে বের করে আনতে হবে, একজন পোয়েটের কাজ হচ্ছে সেই সেকেন্ডারি ইমাজিনেশনকে প্রাইমারি ইমাজিনেশন থেকে বের করে আনা, প্রাইমারি ইমাজিনেশন থেকে ক্যাভার্নস মেজারলেস টু ম্যান, সেখান থেকে বের করে আনতে হবে এত গভীর মন যে মনের মধ্যে সূর্যরশ্মি লাইট প্রবেশ করতে পারে না, ক্যাভার্নস মেজার আনফ্যাথমেবল depths of the human mind, মানুষের মনের অতল গভীরতাকে বোঝানো হয়েছে, sunless sea also refers to the imagery of the death, একজন যেরকম কবিতার কবির মৃত্যু হয়, কবিতার মৃত্যু হয় এই ডেথের অ্যাংজাইটির কথা পোয়েট ফিল করছেন যে তার কবিতা কি মারা যাবে, যেরকম শেক্সপিয়ার বারবার তার সনেট 18 এ বলছেন যে আমি তোমাকে ইমমর্টালাইজ করে যাব, আমার কবিতার মধ্যে তো তোমাকে অমরত্ব দেব, কবি জানেন না যে তার কবিতা অমরত্ব লাভ করবে কিনা, কবিতার মধ্যে মৃত্যু, কবিতার একদিন মৃত্যু এবং কবির মৃত্যু, তার কথা ভেবে পোয়েট অ্যাংজাইটির মধ্যে রয়েছেন, তাহলে বুঝতে পারছো জানাড়ু আর জানাড়ু রইল না, হয়ে গেল আর সামার ক্যাপিটাল রইল না, হয়ে গেল ইজ আ পোয়েটিক স্পেস, সেখানে কবিতা লেখা হয়, প্লেজার ডোম হচ্ছে মাতৃগর্ভ, অ্যালফ হচ্ছে অ্যালফাবেট বর্ণমালার নদী, ক্যাভার্নস মেজারলেস টু ম্যান ইজ ডেফিনেটলি দ্য হিউম্যান মাইন্ড,
which signifies the unfathomable depths of the human mind, and sunless sea is signifying death. কবিতার মৃত্যু, কবিতার অ্যাংজাইটি, এতদূর পড়িয়ে আজকের ক্লাসটা আমি রাখলাম। বলো কোনো প্রশ্ন থাকলে। Not Alps, Alp, A-L-P-H. Alp actually denoting to alpha. Alpha, beta, gamma. Alpha is actually the first letter in any word. যেখান থেকে actually ইংরেজি A শব্দটা এসছে। Alpha means actually alphabet. River Alp refers to the river of the alphabet. বর্ণমালার নদীকে refer করছে। এগুলো পুরোটাই আমার নিজের interpretation। কিন্তু এই interpretation এর মাধ্যমে তুমি একমাত্র কবিতাটাকে interpret করতে পারবে না, হবে না। নাহলে তুমি কবিতাটাকে is a poem of poetic imagination সেটা proof করতে পারবে না। আর স্যার বলছি কলেজে যে বায়োগ্রাফিয়া লিটারেচার রয়েছে এটা কি প্রোজ ওয়ার্ক? It's a prose work. It's basically a philosophical work on literary criticism. সাহিত্যের সমালোচনা, কেমন করে সাহিত্য লিখতে হয়, কেমন করে his opinion about a poem, his opinion about literature. It's a prose work called Biography of Literaria, published in 1817. 1817তে প্রথম পাবলিশড হয়। প্রায় 23 টা চ্যাপ্টারস আছে। কয়েকটা চ্যাপ্টার এমএস সিলেবাসে পড়ানো হয়। পরিষ্কার? সুস্মিতা কোনো প্রশ্ন? সুস্মিতা, নূপুর? না স্যার, আপাতত নেই। বেশ বেশ বেশ, আমি কালকে আসছি। আমি আমি কালকেই পড়াবার চেষ্টা করছি। কালকে আবার ক্লাস নেব, আমি জানি দেবো কোন সময় আমি ক্লাস নেবো। কালকে আমার ফার্স্ট সেমিস্টার। হ্যাঁ বলো বাবা, বলো বলো বাবা। বলো সুস্মিতা। স্যার বলছি, 4 নম্বর লাইনটা একটু বলুন। 4 নম্বর লাইন অবশ্যই বলবো স্যার। 4 নম্বর লাইনটা একটু বলুন। বলছি, through caverns measureless to man, the caverns measureless to man is actually denoting to the unfathomable depths of the human mind. Caverns measureless, caverns মানে কি গুহা, measureless মানে কি মেজার করা যায় না, সাধারণ মানুষকে মেজার করতে পারে না। এটা কি সম্ভব? এভারেস্ট এর দৈর্ঘ্য মেপে ফেলেছে মানুষ, কিন্তু একটা ছোট্ট ক্যাভার্ন বা গুহার দৈর্ঘ্য মাপতে পারবে না। তাহলে এটা কি ক্যাভার্ন? ইটস অ্যাকচুয়ালি রেফারিং টু দ্য হিউম্যান মাইন্ড, মানুষের মনের দৈর্ঘ্য, যেটা ইমেজারেবল, যেটা মাপা যায় না, মাপা সম্ভব নয়। ডাউন টু আ সানলেস সি বলছে। এই যে ক্যাভার্নস মেজারলেস টু ম্যান কোথায় রয়েছে? এটা এটা সানলেস সির মধ্যে, মানে সমুদ্রের তলায়। সমুদ্রের তলায় বলতে হিউম্যান মাইন্ডের মধ্যে, হিউম্যান মাইন্ড তো সমুদ্রের মতো। অ্যান্ড সানলেস সি অলসো রেফার্স টু বেসিক্যালি দ্য অ্যাংজাইটি অফ ডেথ। সানলেস মানে যেখানে কোনো আলো পৌঁছবে না, সানলেস সি মানে যেখানে কোনো ফেম পৌঁছবে না। ফেম মানে এফ এনি বিখ্যাত হওয়ার যে তাড়না পৌঁছবে না। সানলেস সি মানে যেখানে লোককে নিয়ে সেলিব্রেট করা হবে না, বেসিক্যালি মৃত্যু। ফলে ডেথ কে যে ফিয়ার করছেন পোয়েট, তাকে নিয়ে তার কবিতাকে নিয়ে সেলিব্রেট করা হবে না। আলটিমেটলি কবিতা এই সানলেস সির মধ্যে ডুবে গেলে অস্ত যাবে। এবং কবিতা জন্ম কর থেকে ক্যাভার্নস মেজারলেস টু ম্যান, মাইন্ড থেকে। এর ফলে কবিতার জন্ম এবং কবিতার মৃত্যু, তাই তো? কবিতার জন্ম এবং কবিতার মৃত্যু, তাই নিয়ে পোয়েটি কবিতা লিখছেন। কবিতা কেমন করে জন্মায়, কবিতা কেমন করে মৃত্যু হয়, এরপরে বলবেন কবিতা কেমন করে বড় হয়, কেমন করে আঁক বাঁধ দিয়ে চলে। রিভার, রিভারে জন্ম হবে, রিভারটা কবিতা ইটসেলফ, বিভিন্ন ওয়াইন্ডিং পাথরস এর মধ্যে দিয়ে যাবে জঙ্গল ভিতর দিয়ে। এটা বেসিক্যালি এক কবিতার জন্মের গল্প। পরিষ্কার? হ্যাঁ স্যার। থ্যাংক ইউ, থ্যাংক ইউ এভরিওয়ান ফর ইওর টাইম এন্ড অ্যাটেনশন এন্ড পেশেন্স। উইল সি ইউ টুমরো, হোপ টু সি ইউ টুমরো। কালকে মিট করছি আমরা, একটু সকালের দিকে ক্লাস রাখছি, 11টার সময়। 11টার সময় কোনো অসুবিধা নেই তো? না স্যার। বেশ, কালকে 11টায় ক্লাস রাখছি, কারণ আমার এই বিকেলের দিকে 7টার সময় আবার ওদের ক্লাস থাকে। আজকে তিনটে ক্লাস নিয়েছি, সকালে ফার্স্ট সেমিস্টার, সরি সেকেন্ড সেমিস্টার, এখন তোমাদের আবার। কালকে বিকেলে করলে ভালো হতো। কালকে বিকেলে করলে ভালো হতো, কালকে বিকেলে করলে ভালো হতো নাকি? হ্যাঁ স্যার, কাল বিকেলে করলে ভালো হতো। বিকেলে কিংবা দুপুরে? বিকেলে প্রবলেম হবে। চারটা থেকে এরকম ঘুমায়? চারটের সময়? তাহলে চারটের সময়, চারটা থেকে প্রবলেম হবে।
অসুবিধা হবে। দাঁড়া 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 আগে আমি রেকর্ডিংটা অফ করি, তারপরে।